So we've been hearing what is GST. In this presentation, I would cover the limited aspect which is applicable to you. You need not know the total details and intricacies which is there in the law because it will complicate your situation. So we'll cover the basics only. What is GST? GST is an indirect tax on supply of goods and services. So earlier we had separate indirect taxes for goods and separate for services. Now it is only one tax, which is goods and service tax, known as GST. What do we mean by indirect tax? Are we clear on what is indirect tax? Indirect tax basically means no tension to businessman. You only collect from the customer and pay it to the government. Nothing else. There is no burden on the pocket of the businessman on account of indirect tax. Let us be very clear, only then we can accept GST in full form. If we are not clear, we think that paying GST would be a cost to us, we have to get out of that psychology. GST has to be collected and paid to the government. No charge on businessman's pocket. It is an indirect tax which is being borne by the end customer. There is a mechanism of collection, so that compliance has to be done by the businessman. But not the charge of it has to be taken. So it is an indirect tax on supply of goods and services both. No more VAT, no more service tax, and for us, no more entertainment tax as well. So that's a big relief. In many states, we have very heavy entertainment taxes. Then GST again is a new concept in the country to the extent that it is destination based. What do we mean by destination based? डेस्टिनेशन बेस्ड मतलब हुआ कि जिस स्टेट में फाइनल कंजम्पशन होगा उस स्टेट में रेवेन्यू मिलेगा. अर्लियर द सप्लाइंग स्टेट यूज टू गेट द रेवेन्यू. इन केस ऑफ एक्साइज ऑल्सो वेर द फैक्ट्री इज दैट स्टेट वुड गेट द रेवेन्यू. इन केस ऑफ सर्विस टैक्स द लोकेशन ऑफ द प्रोवाइडर वुड गेट द सॉरी सर्विस टैक्स में देर वॉज नो दिस कॉन्सेप्ट बिकॉज इट वॉज गोइंग टू सेंट. बट इन जीएसटी द रेवेन्यू गोज टू द स्टेट वेर द कंजम्पशन हैपन्स. So that is why it is called destination-based tax, which is totally opposite to the current VAT regime, where the selling state receives the taxes. Now it's a multi-point tax, just like VAT, and every value-added supply, the value addition portion is taxed. How this mechanism works? Say in our industry, the broadcaster is the creator, so he bills at X rate to the MSO. And charges GST. Now this MSO again in turn bills it to LCO at say X plus Y rate. He would charge GST on X plus Y rate. And while discharging the liability of GST, he would take credit of already what is paid to the broadcaster. In the similar way, when LCO charges GST, he would take credit of what is already paid to the MSO. So effectively, they happen to pay only on the value addition portion of it. Am I clear? See, let us see by an example. Say if a broadcaster is charging 100 lakhs plus 18% GST, which comes to 118 lakhs, out of which 100 lakhs goes to his pocket and 18 lakhs goes to the government. Now, this MSO is charging, say, 150 lakhs, out of which 18%, 27 lakhs, total billing of MSO to the LCO would be 177 lakhs. Now, 27 lakhs has to be paid to the government. But he has already paid 18 lakhs to the broadcaster as GST. So he would take the credit. So ultimately, what he pays to the government is 27 minus 18, 9 lakhs. Similarly, LCO suppose is billing at 180 lakhs. His GST liability comes to 32.4 lakhs, which he has already collected from the customer. Customer has already paid 212.4 lakhs, out of which 32.4 lakhs is the GST. This has to go to the government. Does LCO pay this amount to the government? No, because he's already paid 27 lakhs to the MSO. What he pays is only 5.4 lakhs, the differential. So effectively, what government gets is 18 lakhs, 9 lakhs, and 5.4 lakhs, which is totaling to 32.4 lakhs. That is the last GST element of the LCO bill. So GST is being paid on every value addition only. On the last bill now, whatever taxes are reflected,
That is the amount of revenue which is going to the government on that supply. This transparency was not there in earlier law, which has come in only now. Earlier, we used to know only maybe the VAT portion or maybe the service tax portion on the final bill. But the hidden excise element was never shown. Now it is very transparent. Whatever amount is coming on the bill to the final consumer, that is the amount of tax which is going to the government as GST on that particular supply. Are we good? So this I've already said, that what all taxes are converging to GST. VAT will not be there. Service tax is not there. Excise duty, entry tax, entertainment tax, purchase tax, and CVD, SAD, which was applicable in case of imports. Custom duty would remain, but while importing, we had to pay three duties. Custom duty, basic custom duty, countervailing duty known as CVD, and additional duty known as SAD. So BCD would continue, but CVD and SAD would become GST now. So now the event of taxation on GST is not manufacture. Earlier, excise was being charged on manufacture, VAT was being charged on sales, service tax on provision of services. Now there's only one event in GST, which is called supply. It can be exchange, barter, lease, rental, everything. The definition is very wide. Now, what are the types of GST? GST is not just plain GST. We have basically three types. One is SGST, CGST. They will always come in together, so I would discuss them together. What is SGST? SGST is state GST, which is being charged in lieu of VAT. CGST is central GST, which is being charged in lieu of excise and service tax. So for any local supply, means where the provider of service or provider of goods and receiver is in same state, then CGST plus SGST has to be charged on invoice. Meaning the rates which are coming, which are being recommended by the GST Council, say for our industry it is 18%, then CGST plus SGST would total up to 18%. We do not have the breakup now, it is assumed to be 50%, but the center and states are yet to adopt the rate chart. It is only the recommendation by the council that 18% would be the total of CGST plus SGST. So in case of interstate billing, when your receiver of the supply is in your state, you will be charging CGST and SGST, which would total up to 18%. Say your customer now is outside your state. Then comes first was intrastate, this is interstate. In same state, it would be intrastate, and when you are selling out of state, that comes to interstate. There, a third type of GST comes in, which is IGST, integrated GST. And this only one GST would be charged on interstate supply, which in your case would be 18%. So if your customer is outside your state, you'll be charging only IGST as 18%. ये कुछ रेट्स हैं जो अभी फाइव टायर रेट शेड्यूल आया है, जीएसटी काउंसिल ने रेकमेंड किया है. 0% जो फ्रेश फूड आइटम्स के लिए, पल्सेस, वेजिटेबल्स, न्यूज़पेपर्स, हैंडलूम्स, दीज विल बी बेसिकली एग्जेम्प्ट, मतलब नॉट इन टेक्निकल टर्म्स एग्जेम्प्ट, दे आर जीरो, निल रेटेड सप्लाईज. नेक्स्ट इज 5% विच विल बी फॉर टेक्सटाइल्स एंड गारमेंट्स बिलो 1,000 रुपीज, पैकेज फूड आइटम, कोल, ट्रांसपोर्ट. This list is not exhaustive, it is just a sample list. 12% is for frozen foods, butter and cheese, non-AC hotels, works contract services, etc. 18% is the average rate which is being charged on most of the goods and services. Mostly services would be charged at 18%, then there are steel products, computers, printers, CCTV, transformers, etc. at 18%. 28% is the highest rate schedule, highest rate which has been proposed, that will be on luxury items primarily, aerated drinks, tobacco, cars, ATM, vending machines, and of course five-star hotel services. Again, I'm saying this list is not exhaustive, it is just a sample list for your understanding. Now to charge GST, we'll have to take a registration. If we are already registered in current regime,
maybe under VAT, excise or service tax, we would have migrated by now. How many of you have already migrated? Very few. See, it's on the request of everyone je ami banglay kotha boli, so ami chesta korchi. এখন আমরা কতজন রেজিস্ট্রেশন অলরেডি নিয়ে নিয়েছি? খুবই কম, মানে বাকি জনের দরকার নেই, অর বিকজ দে আর আন্ডার থ্রেশহোল্ড লিমিট, অর দে আর জাস্ট ওয়েটিং ফর মোর ক্ল্যারিটি। এখন জিএসটিতে থ্রেশহোল্ডটা হয়েছে 20 lakhs। ইফ অ্যাগ্রিগেট টার্নওভার, অ্যাগ্রিগেট টার্নওভারকে ডিফাইন করা হয়েছে অ্যাক্টে, ওটা যদি 20 lakhs থেকে কম থাকে তাহলে রেজিস্ট্রেশন নেওয়ার দরকার নেই। 20 lakhs ইজ পার অ্যানাম লিমিট, কিন্তু ওটা 20 lakhs এর বেশি হলেই রেজিস্ট্রেশনটা ম্যান্ডেটরি। এখন 20 lakhs এর ভিতরে কী কী পড়বে সেটা হচ্ছে অ্যাগ্রিগেট টার্নওভারের ডেফিনেশনে। অল ইন্ডিয়া বেসিস, একটা পার্টি যদি অল ইন্ডিয়াতে কিছু সাপ্লাই বা সার্ভিস করে তো পুরো অল ইন্ডিয়া ট্রানজ্যাকশনটা ওকে নিয়ে যোগ করতে হবে বিকজ অফ দিস 20 lakhs লিমিট। মানে ওর যতই সাপ্লাই অফ গুডস, সার্ভিসেস, এনি কাইন্ড অফ রেন্টিং অ্যাক্টিভিটি, এনিথিং উইচ ইজ ডুইং অ্যাজ এ বিজনেস ট্রানজ্যাকশন ফর অ্যান ইজি আন্ডারস্ট্যান্ডিং, ওটা টোটাল আপ করে 20 lakhs লিমিটটা ভ্যালিডেট করতে হবে। আপনাদের ক্ষেত্রে মানে সাবস্ক্রিপশন, এসটিবি, অ্যাক্টিভেশন চার্জেস, রিপেয়ারিং ইনকাম, সেল অফ অ্যাক্সেসরিজ, সব কিছু যোগ করেই 20 lakhsটা দেখতে হবে। আর 20 lakhsটা ক্রস করে গেলে 30 দিনের মধ্যেই আপনাদেরকে রেজিস্ট্রেশন নিতে হবে। এইটা হচ্ছে একটা কথা, বাট মিস্টার পান্ডা এখনই বলে গেলেন যে উই ফল আন্ডার এজেন্ট সার্ভিসেস, মানে আমরা যে সার্ভিসেস দিচ্ছি সেটা অন বিহাফ অফ এমএসও এন্ড কাস্টমারকে দিচ্ছি, সো আন্ডার দ্যাট ম্যান্ডেটরি রেজিস্ট্রেশনের প্রোভিশন আছে জিএসটিতে, তখন এই 20 lakhsএর লিমিটের কোনো মানে হয় না। আপনি যা কিছুই সেল করুন, যতই ভ্যালু থাকে, আপনাকে ম্যান্ডেটরি রেজিস্ট্রেশন নিয়ে 1 জুলাই থেকে জিএসটি চার্জ করতে হবে। সো 25 তারিখ থেকে নিউ রেজিস্ট্রেশন খুলছে, যারা এখন এক্সেমশন নিয়ে আছেন সার্ভিস ট্যাক্সের, ইট ইজ এ রিকোয়েস্ট দ্যাট আপনি 25 থেকে এই প্রসিজারটা স্টার্ট করে দিন। নাও লেট আস সি এই হোয়াট ইজ দি ইনডাইরেক্ট ট্যাক্সেস, এখন আমরা যে কী দিচ্ছি এই ইন্ডাস্ট্রিতে। এক্সাম্পলে যখন বোঝালাম তখন বলেছিলাম ব্রডকাস্টার, এমএসও, এলসিও, কনজিউমার, এটাই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি কনস্টিটিউয়েন্ট, এই চারজনই ইন্ডাস্ট্রিকে বেসিক্যালি চালাচ্ছে। তো এমএসও এলসিওকে বিল করছে রেভিনিউ শেয়ার প্লাস সার্ভিস ট্যাক্স, আর সার্ভিস ট্যাক্স পোর্শনটা দিয়ে দিচ্ছে গভর্নমেন্টকে। এলসিও ইন টার্ন বিল করছে কনজিউমারকে সাবস্ক্রিপশন প্ল্যান, ওই সাবস্ক্রিপশন প্ল্যানটা ফিক্স করা হচ্ছে এমএসও থেকে, দ্যাট ইজ এ ফিক্সড ভ্যালু, প্লাস এন্টারটেনমেন্ট ট্যাক্স প্লাস সার্ভিস ট্যাক্স। আর সার্ভিস ট্যাক্স যেটা কালেক্ট করলো তার থেকে এমএসওকে যতটা দিয়েছে ওটা মাইনাস করে গভর্নমেন্টকে পে করে দিয়েছে, আর এন্টারটেনমেন্ট ট্যাক্সটাও গভর্নমেন্টকে পে করা হলো। নাও দ্য সেকেন্ড পোর্শন যেটা হাইলাইট করা হয়েছে, ওখানে এখন আমাদের আনরেজিস্টার্ড এলসিওটা বেশি, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আনরেজিস্টার্ড টেকিং এক্সেমশন অফ দ্য 10 lakhs লিমিট। সো ওটাকে কী করে জিএসটি নেটে আসতে হবে সেটা আগে স্লাইডসে বলছি। জিএসটি ইম্প্যাক্ট, যদি আমি ওই এজেন্টের জিনিসটা না দেখি তাহলেও 20 lakhs টার্ন ওভার অন অ্যান অ্যাভারেজ, যদি 250 rupees একটা মান্থলি সাবস্ক্রিপশন হয় তো 650 অ্যারাউন্ড কানেকশন মাসে দিলেই আপনি এই লিমিটটা ক্রস করে নেবেন, উইচ ইজ আ ভেরি স্মল নাম্বার। 650 ইজ ভেরি স্মল অ্যান্ড ইউ উইল বি ক্রসিং দি লিমিট অফ 20 lakhs ওয়ান্স ইউ হ্যাভ 650 কানেকশনস। সো ইভেন ইফ উই ডোন্ট ইনভোক দ্যাট এজেন্টওয়ালা প্রোভিশন, দিস ইজ আ ভেরি স্মল লিমিট ফর এনি কেবল অপারেটর। ওয়াই এলসিও শুড টেক রেজিস্ট্রেশন? As we said, 20 lakhs limit is only for 650 connections. Next, the most important thing is the credits. We have not talked about credits. Currently also we are missing out on the credits. If we don't get registered, we cannot take credits of taxes which we have already paid
অন আর ইনপুট পারচেজেস। এখন কি হচ্ছে, এখন আমরা যখন এমএসওকে সার্ভিস ট্যাক্সটা দিয়ে দিচ্ছি আর যখন কাস্টমারকে বিল করছি সার্ভিস ট্যাক্স চার্জ করছি না, যে প্রথমে সার্ভিস ট্যাক্সটা দিলাম ওটা আমার কস্ট হয়ে গেল, ওটা আমার প্রফিট মার্জিন থেকে কমে গেল। অলদো আপনার প্রাইসিংটা কম কিন্তু আপনার কোনো অ্যাডভান্টেজ হয়নি। পাশে একটা আর এলসিও আছে, ও সার্ভিস ট্যাক্স চার্জ করে বিল করছে, ও ওই ক্রেডিটটা নিয়ে নিচ্ছে, ওর কস্টিংটা হয়ে যাচ্ছে কম। এখন জিএসটি রেজিমে এই ক্রেডিটসগুলো আরও বেড়ে গেছে। আগে আমরা কোনো পারচেজ করলে, ওয়্যার্স, কেবলস, কোনো একুইপমেন্টস পারচেজ করলে ওর উপরেও ক্রেডিট পেতাম না, এখন ওই ক্রেডিটটাও আমরা পেয়ে যাচ্ছি। বিকজ ভ্যাট ইজ নট দেয়ার, এভরিথিং ইজ জিএসটি। ওটাও যখন আপনি কিনবেন তখন জিএসটি ইনভয়েস পাবেন, তো ওই সব অ্যাকুমুলেট করে আপনি পুরো ক্রেডিটটাই নিতে পারবেন। এখনও যদি আপনি ভাবেন না আমি জিএসটি রেজিস্ট্রেশন নেব না, আমি এইভাবেই চলতে থাকবো, তাহলে আপনার ওই সব ক্রেডিটটা আপনার কস্ট হয়ে গেল। আস্তে আস্তে দেখবেন আপনার পাশের একটা অপারেটর যে রেজিস্ট্রেশন নিয়ে কাজ করছে ওর প্রফিটটা অনেক বেড়ে গেছে, আপনি ধীরে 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 মার্কেট থেকে আউটই হয়ে যাবেন। সো ইউ হ্যাভ টু বি ইন দি ভ্যালু চেইন, ইউ হ্যাভ টু গেট রেজিস্টার্ড, দ্যার ইজ নো অপশন, না হলে আপনার কস্টিংটা খুব বেশি হয়ে যাচ্ছে ইন কম্প্যারিজন টু আ রেজিস্টার্ড এলসিও। সো ওয়াই ইউ শুড টেক রেজিস্ট্রেশন ইজ টু অ্যাভেল ক্রেডিট, যেটা আপনি কিনছেন ওর উপরেও আপনি ক্রেডিট পাচ্ছেন এখন, বিকজ এখন জিএসটি হয়ে গেছে সব পারচেজে, ওর ক্রেডিট পাবেন। যেই জিএসটিটা আপনি এমএসওকে দিয়েছেন ওই ক্রেডিটটাও আপনি পাবেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আগে সার্ভিস ট্যাক্স রেজিমে যখন এমএসও রিটার্ন ফাইল করতো তখন ওকে ইনভয়েস ওয়াইজ ডিটেল দেওয়াটা দরকার ছিল না, কত এলসিওকে কত কানেকশনের বিল করেছে ওই ডিটেলটা দেওয়ার দরকার ছিল না। এখন জিএসটিতে ওকে ইনভয়েস ওয়াইজ ইনফরমেশন দিতে হবে। ওই ক্ষেত্রে একদিকে তো যদি ইনফরমেশন যায় আর আপনি কিছু রিটার্ন ফাইল করছেন না, আপনাকে ইমিডিয়েটলি এসে ডিপার্টমেন্ট ধরবে, এখানেই বসে আছেন। সো ইউ হ্যাভ টু বি ভেরি ভেরি ডিলিজেন্ট উইথ দিস ইন টেকিং রেজিস্ট্রেশন অ্যান্ড ফাইলিং ইউর রিটার্নস প্রপারলি। আর যখনই আপনি কোনো কাস্টমার, কোনো বিজনেস কাস্টমারকে কানেকশনস দিচ্ছেন, যেমন হোটেল, অফিস, ওরা তো আপনাকে সবসময় বলবে জিএসটি চার্জ বিল দাও, বিকজ আপনি যখন জিএসটির বিল ওনাকে করবেন ও ক্রেডিট নিতে পারবে। কোনোই বড় অর্গানাইজেশন যে বিজনেস করছে ও সবসময় রেজিস্টার্ড এলসিও থেকেই সার্ভিস নেবে, ওদেরকে ক্রেডিট অ্যাভেল করা আছে। আপনি যদি সার্ভিস ট্যাক্স ছাড়া বিল দেবেন ওদের এক্সপেন্সিভ হয়ে যাবে ওই জিনিসটা। সো ইউ উইল হ্যাভ টু হ্যাভ রেজিস্ট্রেশন ফর সাপ্লাইং টু বিজনেস হাউসেস। সো দিজ আর ফিউ রিজনস ওয়াই ইউ শুড ইমিডিয়েটলি গো ফর রেজিস্ট্রেশন। এখন আর একদম সময় নেই, 25 তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, আপনারা ইমিডিয়েটলি ইউ অ্যাক্ট অপন অ্যান্ড টেক দি রেজিস্ট্রেশন অন 25th itself. This is again the same thing, that compulsory registration, there's one clause in GST where you have to take mandatory registration, was if you are supplying any services as an agent. So agent hole apnake registration nite hobe, ei kotha ta ageo bollam. So MSOs are supplying to LCO and LCOs will be considered as agent because they are acting on behalf of MSOs, the customer masters management, and the equipment is supplied by MSO as an agent. The relationship is such that you will have to take mandatory registration. So baki joto kichu bollam ar applicable hobe na, 20 lakhs er jinish tao applicable hobe na, immediately registration dorkar. Hassles of not registering. এজেন্ট জিনিসটা না মানলে, 20 লাখসের জিনিসটা মানলে আপনাদের কী কী প্রবলেম হবে, বিজনেসটা স্প্লিট করতে হবে, আলাদা পুরো মেনটেন করতে হবে, ট্যাক্স অথরিটিজের থ্রেট তো আছে। সো ইট ইজ নো পয়েন্ট টু বি আউট অফ জিএসটি নাও। আর একদম ক্লিয়ারলি আপনারা বুঝবেন যে জিএসটি আপনাদের পকেটের কোনো ইফেক্ট করবে না, ইট ইজ জাস্ট আ কমপ্লায়েন্স প্রসিজার ফর ইউ। You have to simply collect and pay. This is not your cost. Cost will be of compliance. That of course is yours. The return filings, registration process, that of course, that compliance cost is yours.
but the tax cost is not yours. What is the challenge? The challenge are detailed returns, which has been simplified for 2 months' time, so we can back up. Otherwise, if you maintain your proper accounting systems, these returns will also not be a problem. I'm not discussing in detail the returns, because only when you decide to take registration, you need to know how we have to file our returns. If I start discussing the returns here, you all will get confused. So I'm limiting it to the registration part. Morning participants. It's a good opportunity for us, me and my esteemed colleagues, to come here and address all of you, and hope more and more by the time our staff go to the intricacies and explain all the finer points, more and more cable operator will come and listen to the deliberations. If there is any issues, they can raise. And you see, all of you should appreciate that 1 July से जो GST आने वाला है, दो चार चीजें इसमें अहमियत रखता है. एक तो है, ये एक value chain बनाया गया है. जो value chain में ही duty दिया जाएगा. And जितने भी आप लोगों ने जो भी सर्विसेज प्रोवाइड करे, गुड्स प्रोवाइड करे, जो भी प्रोवाइड कर रहे हैं, यू हैव टू रेज ए बिल, इनवॉइस बोले, बिल बोले, जो आपका वैल्यू एडिशन बोले, प्रॉफिट मार्जिन बोले, जो भी बोले, व्हाट एवर कंपोनेंट यू आर चार्जिंग फॉर दैट, उसके एक बिल रेज करना पड़ेगा. बिल रेज करने के बाद उसके ऊपर आपको GST देना पड़ेगा. जो आप जिससे लिए हैं, आज ए मेन पर्सन जो जिससे आप लिए हैं, आपके इनपुट्स वगैरह, उसके ऊपर जो भी ड्यूटी पे हुआ है, उसका क्रेडिट आप लेंगे. वो क्रेडिट एडजस्ट करने के बाद जितना ड्यूटी बनता है, आप उसको फिर पे करके आगे बढ़ाएंगे. सो इसीलिए एक इसको हम लोगों ने वैल्यू चेन सिस्टम बोलते हैं, सीमलेस ट्रांसफ़र ऑफ द वैल्यू एंड सीमलेस ट्रांसफ़र ऑफ द क्रेडिट सिस्टम. क्रेडिट सिस्टम ट्रांसफ़र का क्यों किया गया? अल्टीमेटली द कंज्यूमर जो है, कंज्यूमर को बेनिफिट हो, प्रोडक्ट का कॉस्ट कम हो, एंड जैसे ड्यूटी ऊपर ड्यूटी चार्ज ना हो. इसीलिए आपको देखिए, पहले जैसे सेल टैक्स पे होता था, कंज्यूमर टैक्स, डिफरेंट टाइप ऑफ टैक्सेस स्टेट गवर्नमेंट जो पे करते थे, उसका क्रेडिट आप लोगों ने नहीं ले पाते थे. सेंटर जो आपको चार्ज करता था, उसके ऊपर क्रेडिट स्टेट गवर्नमेंट को पे के टाइम नहीं ले पाते थे. तो इसीलिए जो क्रेडिट कंपोनेंट आपको वैल्यू कंपोनेंट पे ऐड हो जाता था, इसलिए कॉस्टिंग ज़्यादा होता था. तो जिसको बोलते हैं कैस्केडिंग इफेक्ट ऑफ द टैक्स, टैक्स ऑन टैक्स हो जाता था. इसीलिए गवर्नमेंट इसी को कम करने के लिए, बेसिकली टैक्स ऑन टैक्स जो हो जाता था उसको कम करना है, और जो टैक्स आपने पे कर दिए हैं उसको क्रेडिट देना है. सो दैट आप आगे सिर्फ आपका वैल्यू एडिशन जो हो रहा है उसी में ही आप सिर्फ दीजिए टैक्स. आपको पूरा चीज जो इंक्लूसिव ऑफ टैक्स होता था उसके ऊपर आपको क्रेडिट, आपको ड्यूटी नहीं देना है. दैट इज हाउ आप लोग जितने भी हैं, केबल ऑपरेटर्स हो, जो भी सिस्टम में है, ये वैल्यू चेन में जो भी है, आपका जो सिस्टम, आपके जो सेलिंग पैटर्न है, इसमें जितने भी पॉइंट में आप लोग इन्वॉइस रेज करते हैं, आप एक बार आपका पैटर्न, सेल्स पैटर्न टोटल ट्रांजैक्शन में दिखवा लीजिए. एंड ईच पॉइंट जहाँ भी आप लोगों का सेल्स रहता है, इन्वॉइस रेज होता है, आप लोगों को रजिस्टर होना पड़ेगा, आपको रजिस्ट्रेशन लेना पड़ेगा. आप देखिए, केबल ऑपरेटर हो, केबल ऑपरेटर जो हु आर द मेन पर्सन जो सिटी को कवर करते हैं, ऑल केबल ऑपरेटर्स हु अल्टीमेटली प्रोवाइड द कनेक्शन टू द कंज्यूमर्स. तो केबल ऑपरेटर जो हैं, यू आर मोस्टली टू आवर नॉलेज यू आर वर्किंग एज एजेंट्स ऑफ द जो MSO बोलते हैं, मल्टी सिस्टम ऑपरेटर. तो उसके लिए क्या है ना, फिर जेहेतु आपने प्योर एजेंट हैं, आप उनके आप MSO के तरफ से ऑल आपने फैसिलिटी दे रहे हैं, कनेक्शन दे रहे हैं, आप लोगों को रजिस्ट्रेशन लेना पड़ेगा.
लेके आपको ड्यूटी जो इन्वर्सेज करेंगे उसके ऊपर जीएसटी चार्ज करके आगे बढ़ाना पड़ेगा। तो पहला चीज़ क्या है कि आप लोग को सब रजिस्ट्रेशन जल्दी लीजिए, अभी फिर अगर फिर खुलेगा 25 के बाद तो आप रजिस्ट्रेशन ले जाइए। रजिस्ट्रेशन अगर नहीं लेंगे तो फिर आपको इन्वर्स रेज नहीं करने कर पाएंगे, आपको आप बिजनेस करने में दिक्कत होगा। तो इसीलिए ये गवर्नमेंट चाहता है कि जब हम लोगों ने लॉ सिंपल बना लिए हैं, इश्यूज सिंपल बना लिए हैं, इन्वर्स का जो सिस्टम है वो भी सिंपल सिंप्लीफाई हो चुका है, रिटर्न फाइलिंग सिंप्लीफाई हो चुका है, तो इसे ये जो अवसर मिला है, जो अवसर मिला है कि जितने भी आपके बिजनेस होता है ऑल ओवर इंडिया, जो भी बिजनेस होता है सारे बिजनेस अकाउंटेड फॉर करना है, एंड जितने भी सेल्स होता है सब इन्वर्स के बेसिस में करना है, एंड सो दैट जो हम लोग चाहते हैं ना, कंट्री से ब्लैक इकोनॉमी चले जाए, सभी चीज़ें अकाउंटेड फॉर हो, तभी जाके कंट्री का जो हम बोलते हैं 2% 4% जो भी GDP ग्रोथ हो वो ग्रोथ होगा, सभी चीज़ें अकाउंट फॉर होगा। इसमें देखिए क्या है कि आप लोग को रजिस्ट्रेशन लेने के बाद जो रिटर्न फाइल करना, एक तो इन्वॉइस है, इन्वॉइस इज़ वेरी इजी, इन्वॉइस फॉर्म जो इन्वॉइस है आपको जो ड्यूटी भरना है, सेकेंड थिंग जो रिटर्न फाइल करना है, रिटर्न फाइल करना भी वो इसमें भी वेरी सिंप्लीफाइड प्रोसीजर। अभी देखिए आपने आज पढ़ा होगा GST काउंसिल ने ये भी कर लिया, देखिए सम पीपल आर रिप्रेजेंटिंग कि IT सेक्टर तैयार नहीं है, रिटर्न फाइलिंग में दिक्कत हो सकता है, तो इसीलिए सिंप्लीफाइड रिटर्न सिस्टम भी कर दिया गया एक दो महीने के लिए। पहले फॉर सम टाइम द डिपार्टमेंट विल नॉट बी ऑल्सो दैट स्ट्रिक्ट, आप लोग रादर मदद करेगा, हम लोग का सेवा केंद्र अवेलेबल है, हम लोग का ऑफिसर्स ट्रेंड हैं, आप लोग को जो प्रोसीजरल प्रॉब्लम है, जो इश्यूज है, अगर आप लोग बोलेंगे हम लोग जाके आप सेमिनार करिए, व्हाट्सएप करिए, वी आर रेडी टू गो देयर एंड एड्रेस ऑल ऑफ यू, जो आपका इश्यूज है, कहाँ कहाँ आपको दिक्कत आ रहा है वो सब बोलिए, तो हम लोग जाके आपको एड्रेस करने के लिए तैयार हैं। लेकिन आप लोग रजिस्ट्रेशन करिए, रजिस्ट्रेशन करिए, एंड अगर पहले आप लोगों ने सर्विस टैक्स रजिस्ट्रेशन लिए हैं तो माइग्रेशन भी करा लीजिए, अदरवाइज इसमें क्या है आप लोग को जो इट इज़ वेरी इजी, वेदर यू डू इट थ्रू द स्टेट गवर्नमेंट और द सेंट्रल गवर्नमेंट सिस्टम, आप लोग का जो पैन कार्ड है, आपका एड्रेस है, आपका आधार कार्ड है, आपका जो जो आपके डायरेक्टर हैं उनका डिटेल्स वगैरह वो सब दे के भरवा दीजिए, भर के अभी रजिस्ट्रेशन लेना बहुत ही ज़रूरी है। रजिस्ट्रेशन सिस्टम में जो डॉक्यूमेंटेशन है आपका, पर्टिकुलरली आपका जो पैन नंबर आधार नंबर हो गया, आपके डिजिटल सिग्नेचर हो गया, एंड आपके जो एड्रेसेस है, एड्रेस एंड मोबाइल नंबर, ये सब भी ऑथेंटिक देना चाहिए। जो जो आपके डायरेक्टर हैं, जो आपके मेन हुए लुक इनटू द बिजनेस, उनका ईमेल एड्रेस, आपका बिजनेस का प्रॉपर एड्रेस, जहाँ से प्रिंसिपल पे सब बिजनेस, जहाँ से आप बिजनेस करेंगे, या अगर आपके और कोई बिजनेस का जगह है उसमें वो भी ऐड कर लीजिए। तो ये प्रोसीजर इज वेरी सिंपल, आपको सिर्फ जाके साइट में जाइए एंड ऑल द योर सिस्टम विल लीड यू एंड ऑटोमेटिकली आपका रजिस्ट्रेशन हो जाएगा। आपको अगर कोई दिक्कत होगा, आपको कोई इश्यूज हो रहा है, आई कैन अश्योर आवर एसोसिएशन दैट हमको बोलिए, वी विल डेप्यूट आवर ऑफिसर्स। अगर आप लोग कहीं एक जगह मतलब बोलते हैं इसी जगह पे आ जाइए, हमारे सारे ऑपरेटर आ जाएंगे एंड यू हेल्प अस इन रजिस्ट्रेशन, वी कैन डेप्यूट द ऑफिसर्स विथ आवर देयर लैपटॉप, दे कैन कम एंड हेल्प यू इन द रजिस्ट्रेशन। तो इसमें आप डिले नहीं करिए, लेकिन रजिस्ट्रेशन के टाइम में जो जो चाहिए आपको कागज पत्र, डिटेल एड्रेस, आप इसमें कोई इसमें देखिए मोस्ट इम्पोर्टेंट थिंग इज कि आपको सभी चीज़ें सही देना है। पहले क्या होता था, जैसे रजिस्ट्रेशन लेते थे एड्रेस कोई गलत देता था, मोबाइल नंबर रॉन्ग देता था, प्रोपराइटर का एड्रेस करेक्टली नहीं आता था, ये सब अभी नहीं चलेगा। आप लोगों को करेक्ट सब चीज़ बताना पड़ेगा। रजिस्ट्रेशन और माइग्रेशन आप करा लीजिए, उसके जो सिस्टम जिसमें ये क्यों ज़रूरत है ना, आपका जो असेसमेंट पैटर्न होगा, ये सारा सिस्टम ड्रिवेन हो रहा है, जो GSTN सिस्टम हमारा है वो सिस्टम को थ्रू आप लोग इंटीग्रेट हो जाएंगे। जैसे इंटीग्रेट हो जाएंगे, आपको जो मंथली रिटर्न फाइल करना पड़ेगा, रिटर्न फाइल जैसे पहला दो महीने का भी सिंपल रिटर्न, आपने कितना सेल किया उसके ऊपर क्या GST बनता है वो करके आपको रिटर्न फाइल करना पड़ेगा। पहला 2 months इट विल बी सिंपल थिंग, एंड रिटर्न जैसे फाइल करेंगे GST आपका फ्रंट एंड सिस्टम में, आप लोग जाके आइदर यू कैन डायरेक्टली गो टू द GST साइट एंड फाइल योर रिटर्न। और जो सुविधा केंद्र प्रोवाइड किया गया है, लॉट ऑफ सुविधा केंद्र हैव बीन प्रोवाइडेड अक्रॉस द सिटी, आपको कोई दिक्कत जैसे ना हो, जो छोटे छोटे ऑपरेटर हैं हु कैनॉट
फाइलिंग ऑफ द रिटर्न, उनके लिए जो नियरेस्ट सुविधा केंद्र है उसका एड्रेस वगैरह भी, अगर आपका जो सारे भारत में 39 प्रोवाइडर हैज बीन गिवन द लाइसेंस एंड कलकत्ता के बहुत लोग हैं, दे आर डिफरेंट टाउन में दे आर प्रोवाइडिंग द फैसिलिटीज ऑल्सो, वहाँ भी जाके आप लोगों ने आपका जो सेल्स डिटेल किया वो दे दीजिए, इट विल बी फाइन। द गवर्नमेंट हैज मेड इट वेरी इजी, आप लोग रजिस्ट्रेशन करिए, रिटर्न जो है पहला दो महीना वेरी सिंपल रिटर्न, वो रिटर्न में जाइए आपका सेल्स क्या हो रहा लिखिए एंड देन पे द GST जो ड्यूटी आपको लगता है वो ड्यूटी पे कराइए एंड देन आपके अगर कोई आपको क्रेडिट अवेलेबल है वो क्रेडिट भी लीजिए, तो क्रेडिट के नेट करके जो भी होगा आपका ड्यूटी पे करिए। इट्स ए वेरी सिंपल सिस्टम एंड द इम्पोर्टेंट थिंग इज कि आप रजिस्ट्रेशन लीजिए पहले। लॉट ऑफ सर्विस प्रोवाइडर्स लाइक केबल ऑपरेटर, मे बी दे वेर नॉट रजिस्टर्ड इन द सर्विस टैक्स इवन इफ दे वेर रिक्वायर्ड टू एंड वी हैव नॉट बीन वेरी स्ट्रिक्ट फ्रॉम डिपार्टमेंट पॉइंट ऑफ व्यू ऑल्सो। और अभी जो GST आ रहा है, GST में देखिए एवरीबडी हैज टू बी पार्ट ऑफ द वैल्यू चेन, सबको रजिस्ट्रेशन लेना पड़ेगा सो दैट द वैल्यू चेन में जो होगा इट द क्रेडिट पासन करेक्टली हो पाएगा एंड जो पिछला अगला जो भी है एवरीबडी विल बी बेनिफिटेड जब आप रजिस्ट्रेशन लेंगे एंड देन इसमें आपको क्रेडिट का फैसिलिटी मिल जाएगा जो आपका जिससे ले रहे हैं जब आपको इन्वॉइस रेज करेगा, तभी आपका देखिए आप योर नेट जो ड्यूटी रहेगा वो भी आपको जितना ज़्यादा प्रॉब्लम नहीं करेगा। अगर आप रजिस्ट्रेशन नहीं लेंगे, एक तो आप लॉ वायोलेट कर रहे हैं, रजिस्ट्रेशन लेना पड़ेगा बिकॉज आज जो केबल ऑपरेटर हैं आज एजेंट्स प्योर एजेंट्स आपको तो लेना पड़ेगा क्योंकि आप लोग के लिए कोई सिस्टम एग्जम्पशन वगैरह तो है ही नहीं एंड देन आपको लेने पे एडवांटेज बिकॉज यू विल पार्ट ऑफ द क्रेडिट चेन एंड जो ड्यूटी आपको होगा आपको क्रेडिट मिल जाएगा वो आपको बैलेंस कर सकते हैं। तो आपके लिए रजिस्ट्रेशन प्रोसेस इज वेरी इजी। अगर आपको दिक्कत हो रहा है एंड इफ़ यू वांट वी कैन डेप्यूट ऑफिसर्स टू एनी प्रीमिसेस जो आप लोग का एसोसिएशन और समबड़ी कैन से कि यहाँ भेजिए हमारे सारे केबल ऑपरेटर बिकॉज आई एम गिविन टू अंडरस्टैंड लॉट ऑफ केबल ऑपरेटर्स हैव नॉट येट टेकन द रजिस्ट्रेशन। बहुत ही देखिए टाइम इज रनिंग आउट, आप फिर क्या होगा कि आप जितना डिले करेंगे देन यू बी ट्रीटेड एज नॉट रजिस्टर्ड, इट इज़ ए वायोलेशन ऑफ द लॉ ऑल्सो एंड आप इसीलिए हम लोग को अगर आपको कोई इश्यूज है आपके मन में कोई शंका है डाउट है आप लोग हम लोग को बताइए, माई ऑफिसर्स हैव कम दे विल एक्सप्लेन यू एवरीथिंग। आपका कोई डाउट है वो रेज करिए, आपको प्रोसीजर फॉलो करने में कोई प्रॉब्लम हो रहा है हमें बताइए वी विल गो एंड हेल्प यू। देखिए जो इशूज जनरली रेज होता है हमारे फ्रिक्वेंटली आस्क्ड क्वेश्चन हमारे नेट में अवेलेबल है, वहाँ जाएंगे वहाँ से भी आपको क्लैरिफिकेशन मिल जाएगा। तो एनीवे आई एम नॉट गोइंग इनटू द ऑल द डिटेल प्रोसीजर्स, मेरे ऑफिसर्स आए हैं विल टेक जो जनरली आप लोगों ने क्वेश्चन कुछ रेज करके हम लोग को दिए हैं दे विल आंसर दोज क्वेश्चंस। उसके बाद अगर आप लोगों के प्रोसीजर में कोई इशूज जरूरत पड़ता है जैसे आप रजिस्ट्रेशन के लिए जाएंगे क्या क्या डॉक्यूमेंट चाहिए, हमारे ऑफिसर आपको 1, 2, 3, 4, 5, 6 करके नोट करा देंगे, वो सारा नोट कर लीजिए, नोट करके फिर जाके आप उसी के साथ जाइए तो फिर आपको आसानी से रजिस्ट्रेशन भी हो जाएगा। उस तरह का रिटर्न फाइलिंग में रिटर्न को आपको समझा देंगे कैसे रिटर्न फाइल होता है। तो फ्रॉम हमारे डिपार्टमेंट साइड से वी आर ऑल देयर टू गिव यू ए फैसिलिटी ऑफ हैंड होल्डिंग जो आपको दिक्कत नहीं हो, पर हमारे तरफ से एंड पर्टिकुलर फ्रॉम आवर डिपार्टमेंट वी आर रिक्वेस्टिंग अगेन एंड अगेन दैट आप लोग आइए एंड ऑल दोज हु आर इन दिस वैल्यू चेन स्टार्टिंग फ्रॉम द ब्रॉडकास्टर टिल द MSOs केबल ऑपरेटर्स सभी लोग रजिस्ट्रेशन लीजिए एंड GST पे करिए। थैंक यू। এখন আপনাদের আমি কিছু জিনিসগুলো বলি, প্রথমে বলি তারপরে আপনাদের প্রশ্ন আবার আমরা নেব। একটা জিনিস আমি ভেবে এসেছিলাম যে আপনাদের PPT বা এইসব দেখাবো, কিন্তু এখন মনে হচ্ছে যে না PPT দেখিয়ে লাভ নাই, আজকে আপনাদের সঙ্গেই আলোচনা করে যেটা যেটা আপনার আসবে প্রশ্নগুলো তার উত্তরগুলো দিতে থাকবো। একটা জিনিস দেখুন, সবথেকে বড় জিনিস হচ্ছে যে আপনারা লায়াবিলিটি আপনার যে আসবে GST-তে সেটা কিভাবে আসবে, আর লায়াবিলিটি কখন আসছে, আর লায়াবিলিটি কাদের আসে। আইন বলে যে যারা ট্যাক্সেবল পারসন আছে রেজিস্টার্ড হলে, কজন এখানে সার্ভিস ট্যাক্সে অলরেডি রেজিস্টার্ড আছেন, কারা রেজিস্টার্ড নেই,
বাবা, 50% তো হাত তুলেছিল যে ছিলাম, তাহলে 50% হাত তো ওঠা উচিত ছিল যে ছিলাম না, কেউ তুলছেই না ভয়ে। আরে অনেস্টলি বলুন কজন রেজিস্টার্ড নন, আমি কি আর দেখতে যাচ্ছি বা ধরতে যাচ্ছি? একজন, এখন একজনের হাত উঠেছে, দুজন, চারজন, তাহলে এখানে আনরেজিস্টার্ড কজন? এই মাত্র 10 জন। এই রেজিস্টার্ড কি তাহলে আমি ধরে নেব মাত্র 10 জন? অনেকেই আছে। আরে তো অনেক আছে, হাত কেন তুলছেন না? তাহলে দাঁড়িয়ে পড়ুন, এটা তো করা যাবে, হাত তোলা যাবে না, দাঁড়িয়ে দেখি গুণিত আগে কজন আছে, কজন আছে? কেউ ভয়ে উঠছেও না, হাতও তুলছে না। আরে এখানে আমি কি, আপনাদের ভিডিও রেকর্ডিং হচ্ছে বলে ভয় পাচ্ছেন যে ধরবো? আমরা ধরার তো অনেক রাস্তা আছে, ধরার জন্য এই ভিডিও লাগবে না তো। দেখুন, সব থেকে বড় জিনিসটা বলি যে আপনাকে আজকে যারা অলরেডি রেজিস্টার্ড রয়েছেন, আজকে যারা রেজিস্টার্ড রয়েছেন তারা কি কিছু বেনিফিট পেয়েছেন? বেনিফিট পাননি, বেনিফিট আপনি কিছু পাননি। একটা জিনিস বলি, আজকে আপনার সার্ভিস ট্যাক্সের জন্য যখন আপনি রেজিস্ট্রেশনটা নিলে, এই রেজিস্ট্রেশন নেওয়ার পর আপনার কাস্টমারের থেকে সার্ভিস ট্যাক্সটা আদায় করলে, এই ট্যাক্সটা জমা করলে, একটা জিনিস মনে রাখবেন, সরকারের হয়ে যত ট্যাক্স আমরা কালেক্ট করছি, যেই কালেক্ট করুক, আপনি অ্যাজ এলসিও করুন, আরেকজন এমএসও হিসেবে করবে, বা আরেকজন ব্যবসায়ী, অন্য ব্যবসায়ী হিসেবে করবে, এই ট্যাক্সটা ভাগ হয় রাজ্য এবং কেন্দ্রের মধ্যে। এই ভাগ হওয়ার পর এই টাকাগুলো যেটা আসে সেটা দিয়ে পুরো রাজ্যের বা দেশের ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসগুলো চলে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ট্যাক্স আমি বা আপনি যেটা দিচ্ছেন এটা কিন্তু দেশের জন্যই কাজে আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ট্যাক্সটা না দিয়ে আমি খুব উপকার করছি দেশের বা রাজ্যের, এটা ভাবাটা কিন্তু ঠিক না, উল্টো করছে। এবং এতে দেশের রাজ্যের সবার ক্ষতি করছেন। আমার একটা হ্যাবিট যদি হয়ে যায়, একটা হ্যাবিট যদি আমার মধ্যে ডেভেলপ করে যায়, আজকে আমি ধরে নিন একটা জামা কিনছি, আমি জানি এই জামাটা কিনলে 10 টাকা ট্যাক্স দিতে হয়, কথায় কথায় বলছি, আর একটা জায়গায় জানি আর একটা লোক বিক্রি করে, ও ট্যাক্স ছাড়া বিক্রি করে দেবে, কি করলাম, দুর্ভাবে ক্ষতি করছি ওই লোকটাকে। ওই লোকটা যে জেনুইনলি ব্যবসা করতে চাইছে, ট্যাক্স দিতে চাইছে, পুরো নিয়ম মেনে চলতে চাইছে, তাকে বাধ্য করছি আইন না মেনে চলার জন্য, এটা কি ঠিক? একটা জিনিস খালি মাথায় রাখবেন, যারা এইভাবে ব্যবসা করে তারা কিন্তু আরেকটা কি করে, পাশাপাশি যারা আইন মেনে চলার চেষ্টা করছে তাকে কিন্তু খুব ডিসঅ্যাডভান্টেজ জায়গায় ফেলে দেয়। আমরা সবাই আছি, ম্যাক্সিমাম লোকজন কিন্তু চাই শান্তিতে থাকা, আইন মেনে চলা, সবাই চায়। কে চায় যে আমাকে একটা নোটিস ইনকাম ট্যাক্স ধরিয়ে দিক যে তোমার এত ডিমান্ড আছে, কালকে সেলস ট্যাক্স ধরিয়ে দেবে, বা আগামী দিনগুলোতে জিএসটি অথরিটি ধরিয়ে দেবে? কে চাইবে, কে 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 চাইবে যে আমার বাড়িতে রাত্রেবেলা এসে পুলিশ ফুলিশ নিয়ে এসে আমাকে ধরে নিয়ে যাবে? আমি কি চাইবো? চাইবো না, আমিও তো ইনকাম ট্যাক্স পে করি, তা আমিও তো কখনো চাইবো না যে এরম হবে। কিন্তু মানুষের মধ্যে একটা স্বভাব থাকে যে আমি এই ট্যাক্সটা দিচ্ছি কেন, বাধ্যমূলক না হলে কোনো, আজকে আমার একটা স্যালারিড ক্লাস, আমি জাস্ট কথায় কথায় বলছি, 12 মাসের মাইনে পেয়ে আমার দেখা যায় 1 মাসের বেশি পুরো ট্যাক্সে চলে যায়। এতে এবার এরকম অনেক ব্যবসায়ী হবে যারা আমার থেকে অনেক বেশি রোজগার করছে কিন্তু 1 পয়সাও ইনকাম ট্যাক্স দেয় না, হবে কি হবে না? তো ব্যাপারটা দাঁড়াচ্ছে, দেখুন, সবাই মিলে যদি আজকে ঠিকঠাকভাবে চলতাম, আইনটা মানতাম, তাহলে আমার কষ্টটাও কমতো। কিন্তু এভাবে আমরা কেউ ভাবি না। আমিও জানি আপনারা এখান থেকে বেরোলে বলবেন খালেদ আনোয়ারের মাথা খারাপ হয়ে গেছে, সব কি কি বলে যাচ্ছে, এইসব কথা শুনে আর কি হবে, আমার প্রফিট কত হচ্ছে শেষে আমার এটাই দেখতে হবে। একটা জিনিস দেখুন,
যারা সার্ভিস ট্যাক্সে রেজিস্টার্ড রয়েছেন তারা আপনারা সবাই তো মাইগ্রেট করছেন জিএসটিতে, মাইগ্রেট করেছেন? করেছেন। আমি যারা কেন দেখলাম যে এখানে তো মোর দেন 50% ধরে নিতেই পারি যে রেজিস্টার্ড, তাই তো? তাহলে আপনাদের জিএসটিতে রেজিস্ট্রেশন আর নিতে হবে না, মাইগ্রেশনে চলে যাবেন। মাইগ্রেট করে আপনি জিএসটি নম্বর পেয়েও গেছেন। এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আমার এই রেজিস্ট্রেশন করে লাভটা কি হয়েছে। আমি তো একটা দিক বললাম, এটা তো অন্য দিক ছিল, আইনের দিক থেকে বলি। আপনি আজকে রেজিস্ট্রেশন নেওয়ার পর আপনাদের সকলের একটা অফিস তো থাকবে, অফিস আছে কি নেই? অফিস আছে। অফিসে কি কি রেখেছেন? এসি লাগিয়েছেন নিজের জন্য? না না, অনেকেই লাগিয়েছে বলছে না কেউ। এসি লাগিয়েছেন, ফার্নিচার কিনেছেন, আর কি কি করেছেন? কম্পিউটার নিয়েছেন, প্রিন্টার রেখেছেন, অনেক কিছু রেখেছেন। তো এই সব জিনিসের ওপর আজকে কি কোনো ক্রেডিট পান? কালকে যদি আমি বলি আপনি পাবেন, তাহলে ভালো হলো না খারাপ হলো? তাহলে কটা ভালো হচ্ছে গুনতে থাকবেন, গুনতে থাকবেন কটা ভালো ভালো জিনিসগুলো বলবো। তাহলে আমি কি বললাম প্রথমে, রেজিস্টার্ড যারা হয়েছে তারা এই সব জিনিসগুলো অফিসে যেটা ব্যবহার করছে, আপনার ফার্নিচার, আপনার এসি, আর কি কি থাকে, যা যা থাকবে, আপনি সব কিছুর ক্রেডিট পাবেন। এবার আপনার ব্যবসার ক্ষেত্রে কি কি জিনিসগুলো কিনতে হয়? মাসে মাসে কিছু জিনিস কিনতে হয় কি? কেবল। আর কি কিনতে হয়? অনেক রকমের ডিভাইস, মানে একটা প্রত্যেক জিনিসের তো একটা লাইফ থাকে, একটা ওই লাইফের পর আপনাকে ওটাকে আবার ফেলে দিয়ে আবার নতুন করে নিতে হয়। যদি এবার বলি আপনি এই সব জিনিসগুলো যে সব কিনতে থাকবেন ব্যবসার জন্য, ব্যবসা করার জন্য যাই লাগবে, যত দামেরই জিনিস থাকুক, আপনি ক্রেডিট পাবেন। তাহলে এটা ভালো হলো না খারাপ হলো? আস্তে, ভালো হলো? খারাপগুলো যখন আপনারা নিজেরা বলছিলেন, কত চিৎকার করছিলেন, হাসছিলেন সব কিছু, আর এখন ভালো কথা শোনার সময় আস্তে আস্তে বলছেন। ভালো হলো না খারাপ হলো? হ্যাঁ, এভাবে বলতে হবে। ভালো হলো, কি হলো? দুটো হলো, আরো বলছি দুটো হলো। আপনারা তো ছটা বলেছেন, আমি দেখুন না কত বলতে থাকি, দুটো হলো। এবার আপনাদের বলি যে এই রেজিস্ট্রেশনের পর, রেজিস্ট্রেশনটা নেওয়ার পর আপনার ব্যাপারটা থাকছে যে আমি রেজিস্ট্রেশনটা দিয়ে দিলাম। অনেকেই আপনার ক্লায়েন্ট এরামও হবে যারা বিজনেস এন্টিটি, না সব কনজিউমার ডাইরেক্ট, হ্যাঁ বিজনেস এন্টিটি আছে। আচ্ছা একটা জিনিস আমায় বলবেন তো, পয়সা কারা বেশি মারে, বিজনেস এন্টিটিগুলো না কনজিউমারগুলো? হ্যাঁ কনজিউমার, বিজনেস এন্টিটিগুলো মারে না? হ্যাঁ, আরে ভাই কেউ বলছে কম, কেউ বলছে বেশি, ধরে নিচ্ছাম ধরে নিলাম মারে, ঠিক তো? ঠিক আছে। এবার যদি ওই যে আপনার থেকে এই এই যে কেবেলের কানেকশন নিয়ে নিল, আপনি জানেন আপনি ওকে বিল করবেন? বিল করবেন তো? ওই বিজনেস এন্টিটি যখন ট্যাক্স চার্জ করা বিল পাবে, ওই ট্যাক্সের ওপর ও বেনিফিট পাবে। আরে কাস্টমারের কথা বলছি না, বিজনেস এন্টিটি, বিজনেস এন্টিটি পাবে। এবং অনেক কাস্টমার হবে যারা ইন্টারনেট সার্ভিস নিচ্ছে, যারা আপনি জানেনও না, জানেনও না যে ওই ইন্টারনেট কানেকটিভিটিটা ও কোনোভাবে কোনো ব্যবসার সঙ্গে লিঙ্কড রয়েছে, আপনি জানেনও না, আপনি জানেন না, আপনি একটা বিল করছেন খালেদ আনোয়ারের নামে। খালেদ আনোয়ার এই কানেকটিভিটিটা, আমি যখন একজন ব্যবসা করি আমার একটা প্লেস অফ বিজনেসতে রয়েছে, সেটা আলাদা জিনিস। অনেক সময় আমাকে নেট চালাতে হয়, কেবল ইন্টারনেট কানেকশন দিয়ে করতে হয়, আমি এই যে কানেকশন আপনার মাধ্যমে নিলাম এটা আমার বিজনেস এক্সপেন্ডিচারও হয়ে যেতে পারে। তাহলে আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যখন নিচ্ছি, এটাও হয়তো ফর বিজনেস হতে পারে, হতে পারে,
অনেক ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে আজকে আপনার পয়সা মেরে দেয়, কেন মারলে ওর কোনো নোকসান নেই তো, ওর কোনো লস নেই, ও যে আপনি সার্ভিস ট্যাক্স লাগিয়ে আজকে যে বিলটা দিলে ওর পুরো ক্রেডিটও নিয়ে নিতে পারে। আগামী দিনগুলোতে বলা হলো, আমি কিন্তু কনজিউমার বাদ দিয়ে বলছি, প্লিজ মনে রাখবেন, এই মাইকটা দেখ, কনজিউমার বাদ দিয়ে বলছি, এবার আমি বলছি যে যদি ধরে নিন আপনি বিজনেস এন্টিটিকে কোনো, আপনি যে বিল করলেন, বিলটা করলেন, ওই বিলটা ও যদি পেমেন্ট না করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে ওই লোকটাকে যা ক্রেডিট নিয়েছে ফেরত দিতে হবে সরকারকে উইথ ইন্টারেস্ট, তার পেনাল্টিও হতে পারে। তাহলে বলুন, অনেকেই ব্যবসা করে, অনেকেই ব্যবসা করে, আপনাদের খালি ব্যবসার কথা বলছি না, যারা কাস্টমার মাল কিনে নিয়ে চলে যায়, পয়সা দিতে ভুলে যায়, তারপরে তার পেছনে ছুটতে হয় যে ভাই পয়সা দে পয়সা দে পয়সা দে, তাকে আর খুঁজেও পাওয়া যায় না। আইন বলছে ও যদি ক্রেডিট নেবে আর যদি পয়সা ঠিক সময়ের মতন না দেয়, তাহলে ওর ক্রেডিট কি হবে, ফেরত দিতে হবে উইথ। এবার বলুন, যাদেরকে আপনি দিচ্ছেন, বিজনেস এন্টিটি যদি থাকে বা ইন্ডিভিজুয়াল যেখানে ব্যবসার জন্য ব্যবহার করছে, সে আপনাকে টাকা ডেকে দেবে। আরে আপনি তো, আমি তো আস্তে আস্তে যাবেন না, আপনি তো প্রশ্নটা করলেন, এবার আমার কথাগুলো শুনুন না। ক নম্বর হলো, এটা খারাপ হলো, খুব ভালো হলো, তাহলে পেছনের লোকজন কি বলছে ভালো বুঝতে পারেননি, বিজনেস এন্টিটিকে দেন কি দেন না। তাহলে আমি যদি বলি বিজনেস এন্টিটি ওই ক্রেডিটটা পাবে তো, যদি ট্যাক্স চার্জ করা থাকে, ওর যদি ট্রেড ক্রেডিট গভর্নমেন্ট যদি নিয়ে নেয়, ফেরত নিয়ে নেয়, যেহেতু তুমি ওকে পেমেন্ট করোনি, তাহলে আপনার কাজটা কমে গেল কি কমে গেল না, তাহলে ভালো হলো তো। আরে পেমেন্ট তো বাবা দেবে, ও পেমেন্ট না দিলে তোর ক্রেডিট চলে যাবে, ও পেমেন্ট করবে না কি করে, হ্যাঁ ও এরাম নয়, সব কিছু ব্যবসা ওইরাম ভাবলে তো হবে না, এরাম কোনো ব্যবসাই নেই যেখানে কিছু ব্যাড ডেপ্ট হয় না। তো একটা জিনিস দেখুন, আপনি যে কথাগুলো বলছেন, আমি কথাগুলো বললাম যে ভালো দিকটা কি কি আছে, এবার আপনাকে পেমেন্ট পাইয়ে দেওয়ার জন্য রাস্তা খুঁজে দিতে পারে সরকার, একটা তো এই জিনিসটা তো আজকে আইনে নেই, এই আইনে এলো, তাই এই আইনে এলো, তাই জন্য তো বলছি এটা ভালো হলো না খারাপ হলো, ভালো হলো। এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে, এবার আপনারা যেহেতু অলরেডি জিএসটিতে সবাই রেজিস্টার্ড হয়ে যাবে, রেজিস্টার্ড হওয়ার পর আজকে সবার কনসার্ন ছিল, আমার মনে হয় আপনাদের সকলেরই একটাই বক্তব্য থাকার কথা যে এই রিটার্ন একটা বিশাল রিটার্ন, তাই কি ভাবছেন? এটাই তো একটা কনসার্ন যে এই রিটার্ন আমি যে দেব, আমি ইনভয়েসগুলো আপলোড করব, আবার ওই দিকে যাবে, ওই লোক কি করবে না করবে, আমার এতগুলো কমপ্লায়েন্স কি করে হবে, এটা সবার মাথায় আছে কি না, সবার চিন্তার কারণ কি না, হ্যাঁ কি খাটনি বেড়ে যাবে, যদি খাটনিটা কমিয়ে দিই, খাটনি কমিয়ে দিলে কি কি করবেন, যারা আনরেজিস্টার্ড তাদেরকে রেজিস্ট্রেশন করাবেন, করাবেন, ঠিক আছে, খাটনি কমিয়ে দিচ্ছি, খাটনি কমিয়ে দিচ্ছি। আপনারা কাকে রিটার্ন দেবেন, কাকে, ম্যাক্সিমাম বি টু সি, কত কত পার্সেন্টেজ হবে আপনার বি টু বি, বি টু বি কত পার্সেন্টেজ হবে, খুব খুবই কম, ঠিক আছে, বি টু সিতে আজকে যে রিটার্ন, প্রথমে ভালো কথাটা আগেই বলে দিই, প্রথম দু মাস আপনার যে রিটার্নের কথা আমাদের যা বলা আছে, জিএসটিআর 1, 2, 3 এসব শুনেছেন কি, শুনেছেন তো, দু মাসের জন্য ভুলে যান, দু মাসের জন্য পুরো ভুলে যান, সিঙ্গেল পেজ একটা রিটার্ন খালি দিতে হবে দু মাসের জন্য, খালি এক পেজ, একটা পাতা, এক পাতা দু মাসের জন্য। তাহলে দু মাসের জন্য তো আপনার অ্যাটলিস্ট কনসার্নটা, যেটা আপনাকে আমরা বোঝাতে চাইছি, সময়টাও পেলাম, আপনাদের বোঝাতেও পারবো, দু মাসের জন্য আপনার ওই এত ভারী রিটার্ন যেটা আপনারা মনে করছেন তার থেকে মুক্তি পেলেন। তাহলে বলুন ভালো হলো না খারাপ হলো, কি? আরে বাবা, দু মাসের জন্য তো আমি বলছি ভালো হলো না খারাপ হলো,
দু মাসের পর কি হবে ওটা আমি কথা এখনো বললাম? আপনি বলতে কোথায় দিলেন? সব অ্যাডভান্স তো আপনারা বলে দিচ্ছেন, তাহলে আমার আমার আর বলা দরকার কোথায় পড়ছে? বড় ভালো দরকার, অবশ্যই বড় ভালো দরকার। এবার জিএসটি আর হ্যাঁ সরকার সবকিছু করে দিলেই ভালো, এই দেশ থেকে ট্যাক্স জিনিসটাকে তুলে দিলে এর থেকে ভালো আর কিছু হতে পারে? ব্যাপারটা তো সেটাই, আমরা সবসময় চাই কোনো কিছু যেন না থাকে, একদম ফ্রি ফর অল, তাহলে এর থেকে ভালো আর কিছু হবে না। দেখুন ওইটা ভেবে তো কোনো লাভ নেই, দেশে আছি, আইন থাকবে, আইন মানতেও হবে, সেভাবে চলতেও হবে, এইটা ভেবে আমরা এগোলে কিন্তু ভালো হবে। এবার দু মাস পর কি হবে? দু মাস পর আপনার রিটার্ন ফেরত ওইভাবেই ফিরে আসবে, 1, 2, 3। কিন্তু ওয়ানের জন্য কার জন্য কমপ্লিকেটেড? আপনাদের ম্যাক্সিমাম সার্ভিস যেটা দিচ্ছেন B2C, B2Bও আছে, খুব কম আছে। তা আমি যদি বলি B2Cতে আপনার কোনো ইনভয়েস তো আপলোড করতেই হচ্ছে না, আপনার সমস্যাটা কোথায়? আপনি B2C GSTR1-এ ধরে নিন, আমি কথায় কথায় বলছি, 50টা কলাম আছে, আপনি এক্সপোর্ট করেন, তাহলে ওই ঘরটা কি হলো? ব্ল্যাঙ্ক। আপনি ইন্টারস্টেট সেল করেন? ব্ল্যাঙ্ক। আমি এবার বলে যাচ্ছি, খালি বলতে থাকবেন, ওইখান থেকে স্টার্ট করবো, এবার দেখুন কিভাবে আমি বলছি। আর কতগুলো কলাম আপনার বাদ যাচ্ছে আমাকে খালি গুনতে থাকবেন, 1, 2 করে গুনতে থাকবেন। আপনি ইন্টারস্টেট সেল করেন টু রেজিস্টার্ড ডিলার? ইন্টারস্টেট সেল করেন টু আনরেজিস্টার্ড ডিলার? দুটো কলাম বাদ। এক্সপোর্ট করেন? বিদেশ থেকে ইম্পোর্ট করেন? কিছুই করেন না। আচ্ছা, আপনি কি লোকালি B2B কটা বিক্রি করেন, কটা সার্ভিস প্রোভাইড করেন, কটা সার্ভিস দেন, কটা বিল হবে মাসে, কটা বিল হবে? আরে B2B কটা বিল হবে? নেই প্রায়, নেই প্রায়। যদি ধরেও নিলাম, ধরেও নিলাম ম্যাক্সিমাম 10টা 20টা B2 মানে বিজনেস এন্টিটিকে আপনি কানেকশন দিয়েছেন, হোটেলে কারোর কোনো বিজনেসের বিজনেস ব্যবসা করে তার অফিসে, হ্যাঁ এরা সব ব্যবসার মধ্যে আসবে, এই যারা রেজিস্টার্ড পার্টি। কিন্তু ব্যবসা যদি আনরেজিস্টার্ড হয় ওটাকে B2C বলা হয়, কথাটা বোঝাতে পারলাম? যদি কোনো এরকম ব্যবসায়ীকে আপনি কানেকশন দিয়েছেন যে রেজিস্টার্ড থাকবে না GST-তে, ওকে B2C ধরবে, ক্লিয়ার আছে? আর যে রেজিস্টার্ড হবে তাকে কি বলবেন? B2B। এবার বলুন B2B কটা বিল রেজ করে? হ্যাঁ কত? ও বলছে 20%। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম আর্গুমেন্ট, একটা আর্গুমেন্ট, হ্যাঁ আর ঠিক আছে, আপনার জন্য হতে পারে, ম্যাক্সিমাম লোকের জন্য 2%, ঠিক আছে, উনি বলছেন 20, আমি ওনার কথাও ফেলে দিচ্ছি না। তার মানে ওনার যার 20% বিজনেস এন্টিটি ওনার যে সার্ভিসটা নেয়, তাহলে এটা বুঝতে হবে উনি আপনাদের থেকে অনেক বড় LCO। কি ভুল বললাম? কি উনি আপনাদের চেয়ে অনেক বড় LCO, তো তার জন্য একটু যদি কমপ্লায়েন্সটা বেশি হয় তাহলে কি কিছু ক্ষতি হয়ে যাবে? তাহলে যে বেশি বিজনেস এন্টিটির সঙ্গে করবে, আপনি যতক্ষণ কোনো বিজনেস এন্টিটির সঙ্গে এ করছেন না, B2B, ক্লিয়ার তো? মানে রেজিস্টার্ড, আপনিও রেজিস্টার্ড, ও রেজিস্টার্ড, ওই ক্ষেত্রে বিলগুলো কি করতে হবে? আপলোড করতে হবে। তাহলে আপনাদের জন্য ম্যাক্সিমাম লোকের জন্য এরকম কটা বিল থাকবে? কত হবে, সংখ্যায় কত হবে? 10টা 25টা ধরে নিলাম, ঠিক আছে 25টা, ঠিক আছে সেফ, কি বলেন? আচ্ছা বেশি হয়ে যাচ্ছে, 15টাই ধরলাম, 15টা। আমি আপনাকে যদি বলি, তাহলে আপনার ইন্টারস্টেট সেল দুটো ওই রকম বাদ হয়ে গেল, এক্সপোর্ট বাদ, বিদেশ থেকে মাল আনেন না বাদ, এই সব সব বাদ। এবার আপনি B2C 2.5 লাখের ওপরে কে বিল রেজ করে? কার মান্থলি বিল 2.5 লাখের ওপরে হয়? আড়াই লাখের ওপরে আমাকে একটা ইন্ডিভিজুয়ালকে আপনি 2.5 লাখের ওপরে বিল বানাবেন? হয় কি?
তাহলে খালেদ আনোয়ার ধরে নিন একটা বিজনেস এন্টিটি, খালেদ আনোয়ারকে আপনি যখন 2.5 লাখের উপরে যতক্ষণ যাবে না আপনাকে ওই বিল খালেদ আনোয়ারের জন্য আপলোড করতে হবে। এবার বলুন কি হলো, ভালো হলো কথা? তাহলে যত বিল আছে আপনার সব 2.5 লাখের কম হবে কি হবে না? একটা জিনিস মাথায় রাখবে, সরি এটা আমি কনজিউমারের জন্য বলছি, কনজিউমারের জন্য বলছি, কনজিউমার সরি আপনার তো ইন্টারস্টেট নেই না, সরি সরি ইন্টারস্টেট নেই, বি টু বি এর ক্ষেত্রে আমাদের আজকের আইনে রয়েছে যে আপনার বিল করার যে ব্যাপারটা আছে, আপনার ট্যাক্স নিয়ে যে বিলটা হবে আপনাদের ম্যাক্সিমাম মিনিমাম অ্যামাউন্ট কত চার্জ করে? 200 আছে, ঠিক আছে। বি টু সি এর ক্ষেত্রে আগে একটা কথা বলে দিই, বি টু সি এর ক্ষেত্রে কোনো বিল ইন্ডিভিজুয়ালি আপলোড করতে হবে না, সব বিল একসঙ্গে জুড়ে খালি দেখাতে হবে পশ্চিম বাংলার মধ্যে আমি বি টু সি কত সাপ্লাই করলাম। তার মানে ধরে নিন আপনার নাম্বার কিছুই না, ধরে নিন আপনার 200 সেটটপ বক্স রয়েছে, ধরে নিলাম 200 টাকা করে নিচ্ছেন পার কনজিউমার, তাহলে 200 × 200 আপনার কিছু করতে হবে না, খালি জায়গায় গিয়ে বি টু সি উইদিন স্টেট বলে খালি ওই জায়গা ভরে দিতে হবে, হয়ে গেল। বি টু বিতে 250-এর ওপরে যে বিলগুলো যাবে সেখানে আপনাকে তো তুলতেই হবে। এবার ওই লোকটা ক্রেডিটও তো নেবে, ক্রেডিট নেবে কি নেবে না? একটা জিনিস মনে রাখুন, আমাকে আপনি 10 টাকারই বিল করেছেন কিন্তু আমি রেজিস্টার্ড পার্টি, আমি ক্রেডিট নেবো কি নেবো না? তাহলে আপনি যদি আপনার 3 নম্বর আর আমার 3 নম্বর দিয়ে যদি বিলটা না আপলোড হয় আমি ওই 10 টাকার উপরও ক্রেডিট পাবো? আপনাকে আমি যে ট্যাক্স দেবো আমার ক্রেডিট নেওয়ার দরকার আছে কি নেই? তাহলে আমার আর আপনার ক্ষেত্রে কি হবে, যতগুলো বিল হবে কি করতে হবে, কেন করতে হবে, কেন ওই পার্টি ক্রেডিট নেবে? তাহলে আমার ক্ষেত্রে 10 টাকা 20 টাকা 50 টাকা বা 250 টাকার কোনো মানে আছে? কেন আপনি যতক্ষণ তুলবেন না আমি ক্রেডিট পাব, তা আপনি কি চান আমি ক্রেডিট পাবো না? আপনি কি চাইবেন এটা? তাহলে আপনার যে কটা বিল বি টু বি করবে ওই 10টা বা 15টা আপনি একটা আপলোড করবেন, নাম ধরে ধরে খালেদ আনোয়ার এই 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 করে এই 10টা বিল যা হলো হলো, আর বাকিগুলো বিল সব কি হলো, বাকি 400-500 বিল কি হলো, সব তো বিটুসি। তো বিটুসি এর ক্ষেত্রে কি হলো, পুরো কনসলিডেটেড দেখিয়ে দিল। এবার আপনার রিটার্ন যেটা রইল GSTR 1 যেটা এবার আপনি আপলোড করবেন এটা ভরতে কম মিনিট লাগবে না? আমাকে বোঝান, অনেকেই বলছিলেন যে অনেক কষ্ট হবে, খুব কষ্ট হবে, প্রচুর আমার সময় যাবে। এখন আমি যদি একজন লয়ার বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্ট যদি হই তাহলে আপনার মধ্যে তো আমাকে, আমি যদি ভয় না দেখাই তাহলে আপনার কাছে আপনি কি আমার কাছে আর ছুটবেন, আসবেন, আসবেন কি? আমাকে তো আপনাকে ভয় দেখাতেই হবে, কেন আমার ব্যবসাটা যদি আমি বাড়াতে চাই ব্যবসা আমার তখনই বাড়বে যত বেশি আপনি ভয় পান। আজকে বাজারে এরকম অনেক কনসালটেন্ট ঘুরে বেড়াচ্ছে যে ভয় সৃষ্টি করছে মানুষের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে, যে ভাই তোরা কাঁদবি কেন, এই যে করেছে 1-2-3 কি সাংঘাতিক, এই 10 তারিখের মধ্যে এটা তোল আর বিল আপলোড কর, বিল আপলোড কর, বলে কি বলে না? আর আপনারা লাপাচ্ছেন ওদের কথা শুনে। এবার এবার আমায় বলুন আপনার এই GSTR 1 তুলতে কত কষ্ট, আমি জাস্ট জানতে চাই সত্যি কথা না, আমি যা বলেছি একটাও বাড়িয়ে বলছি না, একটাও কমিয়ে কিছু বলছি না, বাড়াবাড়ি কিছুই করছি না, যা সত্যি কথা সেটাই বলে যাচ্ছি। এবার আপনার আমাকে খালি বলে যান যে এটা আপনার করতে কত কষ্ট হবে, তাহলে এটা ভালো হলো না খারাপ? তাহলে 2 মাস পরেও আপনার কষ্ট বাড়বে না কমবে? যা শুনে এসছেন তার থেকে ভালো লাগছে শুনতে? আমি জানি না সকালবেলা কি শুনেছেন, সকালবেলা ভয় পেয়েছেন কি ভালো লেগেছে আমি জানি না, তাহলে এখন বলুন এই রিটার্ন দেওয়ার দিতে আপনার কি অসুবিধা? তাহলে GSTR 1 কমে গেল। এবার হচ্ছে
জিএসটিআর টু এই জিনিসটা নিয়ে আপনাদের খুব চিন্তা, এটাও আবার আমায় তুলতে হবে, এটাও আবার আমায় করতে হবে, আবার আমার ঝামেলা। আচ্ছা বলুন, আপনি যখন, আমি খালেদা আনোয়ার বিজনেস এন্টিটি ছিলাম, আমার একটা বিজনেস ছিল, আমার একটা জিএসটি এর নাম্বার ছিল, আমি কি বললাম, আমার বিল তুলবেন ভাই, কেন বললাম, কারণটা কি, ক্রেডিটটা নেই। সেরকমই আপনিও তো বিভিন্ন লোকের কাছ থেকে মাল কিনেছেন, বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে মাল কিনেছেন, আপনার কেবল কিনেছেন, হয়তো কম্পিউটার কিনেছেন, প্রিন্টার কিনতে পারেন, অনেক কিছু কিনতে কিনেছেন, আপনার এসি মেশিন কিনেছেন বা যা যা লাগবে আপনি কিনেছেন আপনার ব্যবসা। আপনি বলুন, আপনি কি চাইবেন না যে ওই লোকটা তার জিএসটিআর ওয়ানে আপনার তিন নম্বর দিয়ে যেন তোলে? চাইবেন কি চাইবেন না? কেন, ও যদি না তোলে আপনি কি ক্রেডিট পাবেন? এবার ধরে নিন ও তুলল, আপনি ক্রেডিট সব জিনিসের উপর পাবেন, আমি যা যা বললাম সব তো পাবেন, এর বাইরেও তো আমরা অনেক কিছু করি, করি না, বসে একটু দোকানে খাওয়া দাওয়া করে নিই, কোনো সময় বিরিয়ানি খেলাম, কোনো সময় একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, বন্ধু এলো আরও কিছু খেয়ে নিলাম, হ্যাঁ হোটেলে চলে গেলাম, কি কি করলাম জানি না কিন্তু করলাম, তারও বিল নিয়ে চলে এলাম। হ্যাঁ, এবার হোটেলওয়ালাকে ধমকালেন, এই আমার তিন নম্বর লেখ, কেন আমি ক্রেডিট পাবো, বলবেন কি বলবেন না, সবই তো করবে, কিন্তু এই খাওয়া দাওয়া এর উপর ক্রেডিট নেই। এর আগেও আমি বলেছিলাম, কেন আমি জানি তো যে মুহূর্তে খাওয়া দাওয়ার উপর যদি অ্যালাউ করে দেয় তাহলে এখানে আর সীমিত থাকবে না, কোথায় কোথায় যাবে আর বলা যাবে না, হবে কি হবে না। তাহলে এবার ওই হোটেলকে ধমকে আপনি আপনার বিলটা তো তোলালেন, কিন্তু ক্রেডিট কি পাবেন? তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে, চোখের সামনে ভাসছে আপনার জন্য যে এই এলসিও নামে 20 খানা বিল আছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন আপনার টিন নাম্বার দিয়ে 20 খানা আপনার কাছে চলে এসছে জিএসটিআর টু এতে, আপনার কাছে ও যা আপলোড করবে আপনার কাছে ভাসবে চোখের সামনে। যেরকম আমি জানি না আপনারা ব্যাংকে যারা আজকে ফিক্সড ডিপোজিট করেন ওরা টিডিএস কাটে, জানেন কি জানেন না, ইনকাম ট্যাক্সে একটা সময় ছিল যে ওই টিডিএস সার্টিফিকেট বের করে ওই রিটার্নের সঙ্গে দিতে হতো, হতো, তার জন্য ব্যাংকে ছুটতাম, এ ভাই আমার তে সার্টিফিকেটটা দে, আমার সার্টিফিকেট দে, লাগাতে হবে রিটার্নের সঙ্গে। যদি আজকে কেউ ব্যাংকে আমরা যাই ওই সার্টিফিকেট আনতে, কেন কেন যাই না, ইনকাম ট্যাক্সের একটা বস্তু আছে তার নাম হচ্ছে ট্রেসেস, ওইখানে আমি আমার প্যান নাম্বার দিয়ে যদি আমি বলি তাহলে পেয়ে যাই পুরো টিডিএস এর ডিটেল, এ কত টাকা কাটলো, ওইটার প্রিন্ট আউট নিই আমি জানতে পারি। আগে এক একটা করে সবাই ইনকাম ট্যাক্স ফাইল বানাতো, আজকে কেউ ফাইল করে সব কম্পিউটারে রেখে দেয়, ট্রেসে আমার তো রয়েছে। আজকে আপনি বলুন আপনার নাম করে যাদের কাছ থেকে আপনি কিনেছেন তারা তো ট্যাক্স জমা করেছে আপনার নাম করে, তা আপনি ক্রেডিট পাবেন কি করে মশাই? আপনারও তো এরকম ট্রেসেদের মতন সিস্টেমে যদি আমরা দেখিয়ে দিই সেই বস্তুর নাম দিলাম জিএসটিআর টু এ, তাহলে কি অন্যায় করা হলো? অন্যায় করা হলো? আপনার চোখের সামনে ভাসলো যে আমার এই এই জায়গা থেকে মাল কিনেছি, এই এই ট্যাক্স দিয়েছি, এবার আপনি ক্রেডিট পাবেন কি পাবেন না, এটা কে ঠিক করবে? আমি ইনকাম ট্যাক্সে আজকে কি কোনো অ্যাসেসিং অফিসার বলে দেয় যে ভাই এটা দেখাও এটা দেখাবে না, এটা পাবে এটা পাবে না, না আপনি নিজের থেকেই করেন সেলফ অ্যাসেস রিটার্ন? তো আপনারা, আমরা তো নিজেরা নিজেরাই সেলফ অ্যাসেসমেন্ট করি, নিজেরাই অনেস্টলি যা ভরে দিই সেটা মেনে নেয়, যদি স্ক্রুটিনিতে কোনো জায়গায় কোনো গণ্ডগোল পেলা পায় তখন একটা নোটিশ ধর, তার আগে কি কোনো নোটিশ পান? আজকে বলুন আপনার চোখের সামনে ভাসলো, আপনি দেখছেন আপনার 20টা বিল রয়েছে, আপনি যদি ঠিকঠাকভাবে আইটিসি গুলো নিতে থাকেন, যেখানে যেখানে পাবেন না সেটা যদি ছেড়ে দেন, যেখানে যেখানে পাবেন সেটাই যদি ঠিকঠাক টিক মারেন আর তার উপরেই যদি ন্যায্য ক্রেডিট নেন, কালকে প্রশ্ন কে করবে? এবার আপনার কাজ হচ্ছে ওই জিএসটিআর টু দিয়ে খালি টিক মেরে দেওয়া যে এই এই 20টা বিল আছে আমার, আমার এই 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 ক্রেডিট পাই পাই, এবার আপনার এটাই জিএসটিআর টু হয়ে যাবে।
আপনাকে কিছু করতে হলো না, ওই বস্তুটা এসেছিল সিস্টেম থেকে, আমি খালি টিক মারলাম আর টুতে পাল্টে গেল, আপনার খাটনি কমলো না বাড়লো? খটনি খট খায়, খাটনিটা কমলো না বাড়লো? খাটনি তো কিছুই হলো না। আরে কিছু ভি নেই কিয়া মেরে ভাই, অভি আপ কনসালটেন্ট কে পাস চলে যাও, ও আপকো ডরা দেগা, বলেগা ইতনা কাম করনা হ্যায়, ইতনা পয়সা ইসকে লিয়ে, ইতনা পয়সা ইসকে লিয়ে, খুদ জান লো তো কুছ ভি নেই। আপ এবার বলুন, এটা ছাড়া এটা কি করা যেত? করা যেত কেন? কোথায় আপনি হোটেলে খেয়েছেন আপনি তো জানেন, তাহলে ওই বিলের উপর ক্রেডিট কি নেবেন? নেবেন না। তো এইটাই আজকে, তাহলে কটা হলো ভালো, পাঁচটা হয়ে গেল। আজকের দিনে, আজকের দিনে আপনি যেসব ক্রেডিট পাচ্ছিলেন না সেসব পাবেন, আর আজকে যতটা পাচ্ছিলেন তার থেকে বলুন এর পরিমাণ, এর কত সংখ্যা বাড়লো? বাড়লো না? অনেকটা বাড়লো না? যেগুলো পাচ্ছিলেন না সব সেসব সব পেতে আরম্ভ করবেন কি করবেন না? আমি তো এটাও খালি বলছি না, ইনপুট, আপনি যদি কোনো সার্ভিসও নেন, ওই যে বড় একটা এলসিও রয়েছে, 20% যায় বিজনেস এন্টিটিকে সাপ্লাই করে, তার অফিসের বাইরে একটা সিকিউরিটি স্টাফও বসাতে পারে। আরে বসাতে পারে কি পারে না, আপনারাও করতে পারেন, একটা সিকিউরিটি স্টাফ নিয়ে হাঁটলে ভালো লাগে, পেছনে সিকিউরিটি যাচ্ছে আপনি আগে আগে হাঁটছেন তো ভালো লাগে তো। তা এই সিকিউরিটি যখন এজেন্সি আপনাকে বিল করবে ও তো ট্যাক্স লাগাবে, আর যদি আমি বলি ওর ক্রেডিট আপনি পাবেন, তাহলে ভালো লাগলো না খারাপ লাগলো? এইভাবে কালকে আপনাই আপনাকে কোনো কেসে ওই ধরে নিন ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছে যার কাছে গেলেন বা কস্ট অ্যাকাউন্টেন্ট, সেও তো সার্ভিস দেবে, তাকেও তো আপনি বলতে পারেন এই যে ভাই ট্যাক্স লাগাচ্ছ বিল দাও আর তুলে দেবে যাতে আমি ক্রেডিট পাচ্ছি। আজকে আজকে কি হচ্ছে, কার থেকে সার্ভিস নিচ্ছিলেন, কার থেকে কি, যে কোনো লোক যে সার্ভিস প্রোভাইড করছে সে, আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি কোনো ট্যাক্স দেন তাহলে পুরোপুরি তার ক্রেডিট পাবেন, যেখানে পাবেন না তার সংখ্যা খুবই কম। যেরকম একটা আমি বলে দিলাম, খাওয়া দাওয়া ফুড অ্যান্ড বেভারেজেস, এর ওপরে পাবেন না। মেয়ের বিয়ে দিলাম, একটা ব্যাংকুয়েট হল বুক করলাম, খাওয়া দাওয়া ভালোভাবে করলাম, আর এসে ব্যবসার খরচ দেখাবো, হবে কি? মনে রাখবেন এইগুলো যেটা ব্যবসার খরচ নেই তার উপরে কি আপনি পেতে পারেন কোনোদিন ক্রেডিট? বিজনেসের খরচের মধ্যে ঢুকিয়ে দিলেও তো ইনকাম ট্যাক্স ধরলেও তো ডিসালাও করবে ওই খরচটা। হ্যাঁ, অপটি ভালো কথা বলেছেন, দেখুন এবার আপনারা ভাবতে আরম্ভ করেছেন, আমার এটাই ভালো লাগছে, ফোনের বিলের ওপর যেটার ট্যাক্সটা দিলাম পাবো কি পাবো না? পাবো কি পাবো না? পাবো। আমি কেন নায়ের মধ্যে ফেলেছি না? যতক্ষণ না এইসব সব ব্যবসা করার জন্য জিনিস, ব্যবসার ভালোর জন্য, রুম রেন্ট, রুম রেন্টের ওপর বাড়িওয়ালা যদি আপনার থেকে সার্ভিস ট্যাক্স নেয়, রুম রেন্টের ওপর পাবেন না, রেন্টের ওপর বাড়িওয়ালা যদি ট্যাক্স লাগায়, সার্ভিস ট্যাক্স বগেরা লাগায়গা, ক্যা প্রবলেম হোগা, আপকো তো ক্রেডিট ভি মিল জায়েগা ভাই, তো আপনা অফিস কো বজায় কিসি গলি মে রখনে কা কোই আচ্ছে জায়গা পে উঠাও। হ্যাঁ, তব তো কাস্টমার বলেগা ইয়ে ইতনা বড়া আদমি হ্যায় তো আজ তো দো হি আদমি মারতা থা পয়সা, কল তো আরো আর মারেগা, বলেগা ইয়ে তো হামারাই পয়সা সে ইতনা বড়া হো গয়া, গলি মে নজর আতা থা, হোটেল মে ওয়াহাঁ পর মল মে দিখতা হ্যায়, তো ও তো পয়সা আর মারেগা, ছোড়েগা কি? হ্যাঁ, এবার দেখুন ব্যাপারটা, মধ্যে কথাটা এটাই, তো এই যে জিএসটিআর টু আপনি দেবেন কি কষ্ট হচ্ছে। এবার আপনাদের হয়তো শুনে থাকতে পারেন বা শুনেছেন যে আমি কোনো আনরেজিস্টার্ড লোকের কাছ থেকে কোনো গুডস যদি কিনি বা কোনো সার্ভিস যদি নিই তাহলে আমাকে তার উপরে রিভার্স চার্জ, রিভার্স চার্জ মানে এক ধরনের পারচেজ ট্যাক্স, আমাকে ট্যাক্স দিতে হবে। শুনেছেন কি? শুনেছেন, শুনেছেন, কে বলেছে? আচ্ছা, কি বলেছে? আনরেজিস্টার্ড লোকের কাছ থেকে আপনাকে পে করতে হবে আর তার ক্রেডিট, ক্রেডিট নেই মিলেগা। আচ্ছা আচ্ছা, মান লিজিয়ে
हिंदी बोझेन तो अगर मान लीजिए कि मैंने अपने दुकान है गली के नुक्कड़ के चाय वाले को बोला भाई चाय दे, चाय पी लिया, अनरजिस्टर्ड है, मुझे टैक्स देना होगा, आया ना। मेरा मोबाइल का रिचार्ज खत्म हो गया है, बगल में किसी पान वाले के पास जाके रिचार्ज करा लिया, सर्विस लिया, क्योंकि वो जो आप बिल लाइएगा वो तो बिजनेस का खर्चा होगा, अनरजिस्टर्ड है, आपको बोलिए देना पड़ेगा। आपने कोई सामान लाया, ट्रक से उतरवाया, कोई कूली को बुलाया, আমি বলছি ওটা তো আপনি যার থেকে নিলেন ও তো আনরেজিস্টার্ড, তো আনরেজিস্টার্ড তো ও তো আনরেজিস্টার্ড, আপনি যেটা ওটা তো আলাদা, আপনি এখন তো নিয়ে এসছেন যার থেকে, ও তো আর আপনার পাকা বিল দিচ্ছে না। তাহলে আমি জাস্ট কথা কথায় বলছি, আপনি এইসব শুনেছেন, মাল আনলোড করলাম, কুলিকে যে ভাড়াটা দিলাম ও তো আনরেজিস্টার্ড পারসন, ও তো আমাকে সার্ভিস দিল, এখন তো খালি গুডসের ওপর ট্যাক্স নেই, সার্ভিসের ওপরও আছে, মাথা হেডেক বাড়বে। এটার জন্য যদি বলতেন যে স্যার এটা কি হয়েছে, কেন আইন বলছে এই সব আনরেজিস্টার্ড লোকের কাছ থেকে যখন তুমি কোনো জিনিস কিনবে বা কোনো সার্ভিস নেবে তোমাকে নিজেই বিল কাটতে হবে, বিল খালি কাটতে হবে না, আবার জিএসটি আর টুতে দেখাতেও হবে, তার পেমেন্ট ভাউচারও কাটতে হবে। এটা যদি বলতেন যে স্যার এটা কি হলো তাহলে আমি বুঝতাম, কিন্তু এটা নিয়ে কারোর চিন্তা ছিল না, চিন্তা ছিল আপনাদের রিটার্নে, যেটা আমি বলে দিলাম যে আপনার কষ্টটা কতটা কমে গেল। এটা আমাকে যদি কেউ বলে যে আমাকে ব্যবসা করতে গিয়ে আমি এই পাশের দোকান থেকে একটা বিস্কিট খেলাম, তার উপরে ভাই রিভার্স চার্জে তুই ট্যাক্স দে, ট্যাক্সটা দে, ক্রেডিট পাবেন, কিন্তু এটা বলে রাখি যা দেবেন সে তার ক্রেডিটও পাবেন, তাহলে এটাও তো আপনি শোনেননি সকালবেলা, এখন তো আমি এটাও বলে দিলাম যে আপনি ট্যাক্স দিলে ক্রেডিটও পাবেন, তাহলে এটাও ভালো হলো। কিন্তু আমি এর থেকেও আরো ভালো বলছি, যদি বলি যে না একটা অ্যামাউন্ট পর্যন্ত আমাদের ছোটখাটো ব্যবসায়ীদের জন্য, এদের জন্য এই যে আনরেজিস্টার্ড পার্টি থেকে কোনো চা কিনছে কি বিস্কিট কিনছে বা কি কুলি দিয়ে মাল নামাচ্ছে বা তুলছে, এগুলোকে বাদ দিয়ে দাও, এগুলোকে ছেড়ে দাও, তাহলে কি ভালো হবে না খারাপ হবে? গতকাল আপনার এই ডিসিশনে আমরা পৌঁছলাম যে 5,000 পর্যন্ত, 5,000 টাকা পর্যন্ত একদিনে যদি কেউ আনরেজিস্টার্ড লোকের কাছ থেকে কোনো জিনিস বা কোনো সার্ভিস নেয় 5,000 টাকা পর্যন্ত একদিনে, তাহলে আর ওকে এই আইন, এই আইন মোতাবেক কোনো রিভার্স চার্জে ট্যাক্সও দিতে হবে না, কোনো বিলও আপলোড করতে হবে না, কোনো তাকে আবার পেমেন্ট ভাউচারও কাটতে হবে না, ভালো হলো না খারাপ? এইটার জন্য আমাদের পুরো অর্থমন্ত্রী এই ব্যাপারটা নিয়ে লড়ে গেলেন, বললেন যে ছোট ব্যবসায়ীদের জন্য এইটা রিল্যাক্সেশন করে দাও, এটা ছোট কেন বড় ব্যবসায়ীদের জন্য হয়ে গেল, কে 5,000 টাকার চা খায় সারাদিনে, তাহলে ও চা খায় না অন্য কিছু খায়, কি ভুল বললাম? 5,000 টাকা পর্যন্ত তো আপনারা চিন্তা রইল, তাহলে চিন্তা কি এতক্ষণে তো আপনারা হাত তালিও ঠিক মতন দিলেন না, হাসলেনও না, কিছুই করলেন না, না আপনারা এর জন্য ধন্যবাদ দেবেন আমাদের অর্থমন্ত্রীকে যে আপনাদের জন্য, আরে আমি তো আমার খালি ব্যাপারগুলো যেটা শুনি যেটা জানি আমি তো ওনার কাছে রাখি, কিন্তু বলেন তো কাউন্সিলে আমি নই, বলতে হতে হয় মন্ত্রীকে, কিন্তু ব্যাপারটা ভাবুন যে আপনাদের জন্যই তো আমরা চিন্তা করে ভেবে এই কথাগুলো বলে এলাম, লড়ে এলাম, জিনিসটাকে বের করে আনলাম, তো এর থেকে ভালো আর কি হবে? না আমাদের না আপনাদের অ্যাসোসিয়েশনের প্যাডে বাটন চিঠি, তাহলে 5,000 টাকা পর্যন্ত আপনার আনরেজিস্টার্ড কোন লোকের কাছ থেকে, যে এটা একটা ইস্যু ছিল, এটা একটা ইস্যু ছিল যে আমার এই এই বিল আপলোড করো, এই আমাকে আপনার পেমেন্ট ভাউচার আপলোড করো, এর থেকে পুরো মুক্তি পেয়ে গেলেন, আর কি ভালো হবে? কত হয়ে গেল, কটা হলো এখন পর্যন্ত? 7-8 বলছে, 8 কেউ বলছে, 7-7 আপ মেরে তরফ হ্যাঁ, চলিয়ে বড়িয়া হ্যায়, তো আবি বতাইয়ে আপ লোগোঁ কো তো কুছ ভি আচ্ছা নহীঁ লগ রহা থা, আবি কুছ হি দের মে কিতনা বতা দিয়া, আব তো আচ্ছা লগনে লগা, আব তো আচ্ছা লগ রহা হ্যায়, দেখিয়ে বাত ইয়ে হ্যায়, আপ তো বুরাই বোল রহে থা, সব তো আচ্ছা বোল রহা হ্যায়, হাম লোগ আচ্ছা তরফ চলা হ্যায়, বুরা তুম বোল,
क्या बुराई क्या है? ये दो आप ही बोल, आप दो बुरा बोल रहे। बुराई क्या है? बुराई ये है, बुराई ये है कि मेरे जैसा कोई समझाने वाला नहीं आता। आप मेरे को भेज दो कहीं भी, फिर देखो उसको हम अपने तरफ ले आए। काउंसिलिंग नहीं, हम तो सच बोल के काउंसिलिंग कर रहे हैं, झूठ तो नहीं बोल रहे आपसे। हम तो आपको झूठ नहीं बोल रहे हैं, ऐसा तो नहीं है कि हम आपको ये दिखा रहे हैं कुछ और करेंगे कुछ और। हमने तो आपको डराया भी, हमने तो आपको डराने की कोशिश भी नहीं की। पाइए जी का डरा दिया। तो बात देखिए ये है कि कोई भी काम करिए, ऐसा कोई भी काम हम लोग अच्छा करें, कोई भी काम करें, हर काम का, हर चीज का उसके दो पहलू होते हैं, एक अच्छा एक बुरा। हर चीज में कुछ अच्छाई है कुछ बुराई है, आया ना? तो अब समझने का हमको ये है कि हम अपने अंदर भी तो कुछ अच्छाई होगा कुछ बुराई होगा। ऐसा कोई हो सकता है व्यक्ति जो बोले कि मेरे अंदर सिर्फ अच्छाई अच्छाई थी? तब तो वो भगवान बन जाए, तो फिर इंसान कहाँ रहे? ऐसा हो सकता है? ऐसा नहीं हो सकता। तो इसलिए याद रखिए सब थेके बड़ो जिनिस बोलबो, जे आमार मध्ये भालो गुणगुलो कि सेटा निये हाँटू, सेटा निये चलू। आमार कि खराब दिकटा आछे, आमि जदि एखन आपनाके भय पावार पाइये देवार जन्य बोली अरेस्ट करते पारि, भालो लागबे शुनते? अरे अरेस्ट आमि होबो केन? आजकेओ तो इनकाम टैक्स आईने अरेस्टेर प्रोविजन रयेछे, कटा लोक अरेस्ट होयेछे एखाने, आमरा कटा लोक एरकम होयेछे जाके इनकाम अथरिटी एसेछे, ताहले एई भय पावानोर कि माने आछे? কি দরকার আছে আমার এই ভালো দিক একটা? আপনি যেটা বললেন, কিন্তু এরাম কোনো আইন থাকবে যেখানে থাকবে না যে অ্যারেস্ট করা যাবে? ওটা তো থাকবে, তার জন্য আমাকে চিন্তা করার কি আছে? আমি আইন মেনে চলব, আমার কাজ তো এই। যে আইন মানবে না প্রচুর দু নম্বরই করবে, আর তার কোনো লিমিট নেই, তার কি হবে সেটা নিয়ে আমার চিন্তা কেন হওয়ার কথা? আমার তাই জন্য বললাম আইনে অনেকেই অনেক কথা বলে যাবে। আজকে তো আমি আপনাকে বলে দিতেই পারি যে আপনি যদি রেজিস্ট্রেশন না নেন মশায়, আমি আপনাকে কিন্তু ধরে রেজিস্ট্রেশন করিয়ে দেব। কিন্তু আমি তো এটা করতে চাই না, আমি কেন করব? আমি আপনাকে যদি বোঝাবো একবার না দুবার না তিনবার চারবার পাঁচবার বোঝাবো, বুঝিয়ে আপনাকে আনার চেষ্টা করব, প্রথমেই যদি আমি এরকম একটা স্টেপ নিই যে স্টেপের কোনো মানে হয় না আপনাকে ভয় দেখানোর জন্য, তাহলে আমি কেন এর জন্য রয়েছি? আমি যদি বোঝাতে না পারি আপনাকে, তাহলে আমার কাজটা তো আমি ঠিক মতন করলাম না। কোনোদিন কোনো দেশের উন্নতি হতে পারে না যদি আমি ভয় দেখিয়ে কাউকে কিছু করানোর চেষ্টা করি। কমপ্লায়েন্স বাড়ে ট্রান্সপারেন্সি থেকে। আপনি যত সিস্টেমে ট্রান্সপারেন্সি আনবেন, আমিও বুঝতে পারি আপনিও বুঝতে পারেন যে কি হচ্ছে। আজকে একটা ট্যাক্স ছিল, যেটা আমরা ট্যাক্স অনেক সময় আমরা অনেক জিনিসগুলো কিনি যেখানে থাকে এমআরপি ইনক্লুসিভ অফ ট্যাক্স, আপনি জানতেও পারেন না যে ওর ট্যাক্সটা কত নিল। কিন্তু আমার জন্য ভালো, কেন বলুন? আমার তো চোখে দেখতে পাচ্ছি না কত ট্যাক্স নিল। আজকে আমি যদি বলি বাড়িতে যে আমরা সাবান আনছি, ডিটারজেন্ট আনছি, টুথপেস্ট আনছি, টুথব্রাশ আনছি, বা টিভি আনছি, বা এ আনছি, সব কিছুর ওপর 12.5% এক্সাইজ ডিউটি আছে। আপনি যে সাবান একটা লাখ সাবান কিনে আনলেন 15 টাকা বা 20 টাকায়, ওর মধ্যে অলরেডি 12.5% এক্সাইজ রয়েছে, 14.5% ভ্যাট রয়েছে, কিন্তু এমআরপি লেখা আছে। আপনি কি জানতেও পারলেন যে আপনি ওই প্রোডাক্টের জন্য 28-30% ট্যাক্স দিয়েছেন? পাতা চলতা হ্যায় ক্যা? তো বহুত আচ্ছা, পাতা জব তক নেই চলা হম বহুত খুশ হ্যায়। पता जैसे ही चल जाए कि 28% है तो दूसरा ही दिन बोलेगा ये साबुन बिल के बगैर बेच दे। है या नहीं है? मैंने बोला था, मैंने बोला भी मीटिंग में लॉ कमिटी के कि सर अपने देश में लोग ऐसे ही हैं, आप उनको जहां बोलोगे ना टैक्स अलग से दिखाओ तो वो दूसरे बंदे को पहले ही बोलेगा ए टैक्स के बगैर बेच दे। बोलो क्या करना चाहिए? हम बोला सर एमआरपी लगा दीजिए सब में इंक्लूसिव ऑफ टैक्स। तो बोला ये बात तो सही है लेकिन ये ट्रांसपेरेंसी के अगेंस्ट में है या नहीं है? आपका जानने का हक तो है कि वो जो साबुन खरीदा उसमें 28% टैक्स है। अब दो रास्ते हैं, या तो आपसे हम छुपा लें या तो आपको बता दें। अब अच्छा क्या है?
बताना अच्छा है, बशर्ते कि हम भी वैसा ही सोचे। तो अच्छा सोचने के लिए अच्छा काम तो कर दिया, लेकिन अब दूसरा अगर उसको दुरुपयोग करे और ये सोचे कि इसको कैसे टैक्स मारा जाए, तब तो गलत बात है या नहीं है। तो आज ट्रांसपेरेंसी लाने के लिए लॉ में बोल दिया गया कि जब भी टैक्स लगाओगे एमआरपी इंक्लूसिव कुछ नहीं होगा, टैक्स अलग से बिल पर दिखाना होगा। अब बताइए, ये तो अच्छा हुआ ना, बढ़िया तो हुआ। वो तो आज मैं बता रहे हैं, बाहर निकलिएगा बहुत खराब लगेगा, लेकिन देखिए हो सकता है कि धीरे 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 हम लोग को ये समझ में आए कि भाई ईमानदारी के रास्ते पे चलने पे ही भला। तो अभी जेटा बोलछी जीएसटी आईन आज के अपना के यही कथाटा बोले दिल, কত সুন্দর ব্যবস্থা করলো, ট্রান্সপারেন্সি পুরো সিস্টেমে এনে দিল। আপনার জন্য পুরো ক্লিয়ার কাট আপনাকে বিলের ওপর লিখতে হবে, যাতে ওই কনজিউমারও বুঝতে পারে যে ও কত ট্যাক্স দিচ্ছে। আজকে যদি আমি বলি, এমএসও যদি বলতো আর পুরো ট্যাক্সটা আমরা এমএসওর ঘাড়ে ফেলে দিতাম যে এমএসও তুমি যখন এলসিও কে বিল করবে এমআরপি এতটা রাখবে যেটা ট্যাক্স শুদ্ধ থাকবে, আর বলে দিতাম আমরা যে 300 টাকা থাকবে, 250 টাকা যেটা আজকে নেন ওটা 300 টাকা হবে। আচ্ছা, যারা সার্ভিস ট্যাক্স যারা রেজিস্টার্ড আছেন তারা 250 উপরে সার্ভিস ট্যাক্স দেন কি? কনজিউমার থেকে না 250 মধ্যে ঢুকে রয়েছে, ঢুকে আছে, তাহলে তাহলে তো আর 250 হলো না কস্ট, 250 থেকে তো আমার কস্টটা আরো কম হবে, ব্যাক ক্যালকুলেশন করতে হবে। তাহলে আজকে সার্ভিস ট্যাক্স কত আছে? আজকে সার্ভিস ট্যাক্স কত আছে? 15, টোটাল 15। আর তার সঙ্গে কি কি নেই? আরে 15 এন্টারটেইনমেন্ট কত আছে গুণ 10 টাকা, তার মানে কত হয়ে যায় বেড়ে? না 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 না, 10 টাকা আছে, কত হবে 250 উপরে 10 টাকা মানে 4%, 4%, 4 থেকে 5%, তাহলে 15+5 কত হলো? 20%। আর আপনি আর কিছু আছে? আর নেই। আপনি ভ্যাটের ক্রেডিট যে মালগুলো কেনেন ক্রেডিট পান? না। যেটা যে মালগুলো কেনেন তার উপরে তো সেন্ট্রাল এক্সাইজও দেওয়া আছে, আপনি জানেন? কেবেলের উপর সেন্ট্রাল এক্সাইজ দেওয়া আছে, কম্পিউটার বেরোলে সেন্ট্রাল এক্সাইজ দেওয়া আছে, প্রিন্টার বেরোলে সেন্ট্রাল এক্সাইজ দেওয়া আছে। এবার এরকম যত জিনিস আপনারা ব্যবহার করছেন সেন্ট্রাল এক্সাইজ তো মালে ঢোকা আছে, যেরকম আমি সাবানের এক্সাম্পলটা দিলাম যে সেন্ট্রাল এক্সাইজ ওর মধ্যে ঢুকে রয়েছে। আজকে আপনি কি জানতে পারেন? পারেন না। তার ক্রেডিট পাওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নেই। কালকে যদি বলি যা বিলে ট্যাক্স দিয়ে আসবে যেটা ব্যবসার জন্য ব্যবহার করবেন ক্রেডিট পুরোপুরি পাবে। দাঁড়ান, গাড়িতে আসছি, এটা পুরোপুরি পেয়ে যাবেন। আজকে আপনার ট্যাক্স প্রায় দাঁড়িয়েছে গিয়ে কত? 20-র উপরে আছে। কেন 20-র উপরে চলে যাবে? কেন এই যে ট্যাক্স গুলো এক্সাইজ ফেক্সাইজ যেসব মালের উপর আছে যার ক্রেডিট আপনি পাচ্ছেন না, ওইটা যদি হিসেব করে দেখবেন না 20-র উপরে 25-এর কাছাকাছি যাবে। আজকে রেট আপনার কত এসছে? তারপরেও আবার কি পাবেন? ক্রেডিট নিতে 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 ওই ট্যাক্সটা আরো কমবে না বাড়বে? তাহলে আপনি আমায় বলুন, অনেকেই আমরা চিৎকার করলাম রেট 12 করে দিন, এবার আপনি বলুন রেটটা কমানো হয়েছে না বাড়ানো হয়েছে? এত আস্তে জোর করে জোর দিয়ে একদম হাততালি করো, হাততালি বাজান, তাহলে বোঝা যায়গা। আপ বাতাইয়ে কি আপ লোগ নে কেসে কহ দিয়া কি ট্যাক্স বাড় গয়া? কেসে বল দিয়া? বিনা সোচে বিনা সমঝে কহ দিয়া কি ট্যাক্স বাড় গয়া? কেন আমি বলে দিই আগে, কেন কেন দেখুন, ওই একটাই জন্য প্রবলেম হলো, ওই ট্রান্সপারেন্সি, যে ভাই লোগো কো বাতা দো ইয়ার ইয়ে তোমারা ট্যাক্স, अगर छुपा लिए होते तो आज किसी को कुछ पता भी नहीं चलता, सब कोई हंसते हंसते देता, खुशी खुशी देता, किसी को कुछ पता नहीं चलता। लेकिन देखिए ईमानदारी लाने की कोशिश में अब यहां पर कुछ लोग कह रहे हैं कि भाई टैक्स अब कहां बढ़ा, बढ़ा क्या टैक्स तो गिर गया, टैक्स तो गिर गया। कि भूल बोलना सबाई मानचेन की टैक्स पड़े कि पड़े नहीं, टैक्स पड़े गेलो এটা মাথায় রাখবেন, टैक्स অনেক পড়ে গেল। আপনি যে সংখ্যা ক্রেডিট পাবেন তার তুলনা করতে পারবেন। রেজিস্ট্রেশন নিলে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি রেজিস্ট্রেশন নিলে আজকে আজকে আপনি যে ব্যবসাটা করছেন তার ঠিক মতন যদি আপনি ট্যাক্স দেন পুরো ইনকামটা আপনার হোয়াইট থাকবে। আজকে আপনি যদি ভাবেন, আমি যদি ভাবি, দেখুন আজকে আজকে আমরা অনেক সময় একটু শুনুন কাইন্ডলি, আজকে আমরা যারা বিদেশে বেড়াতে চলে যাই
আমার ইনকাম ট্যাক্স ফাইল নেই কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি বিদেশে, প্লেনের টিকিট কাটছি, ওইখানে তো আর নিজের নামের জায়গায় খালেদ আনোয়ারের জায়গায় নামের জায়গায় অনুপ কুমার তো আর করতে পারবো না, খালেদ আনোয়ার হিসেবেই তো যেতে হবে, ঠিক কিনা? আজকে যদি ইনকাম ট্যাক্স মনে করে পুরো এয়ারলাইন থেকে খোঁজ নেবে যে খালেদ আনোয়ার কতবার বিদেশে গেছে, জানতে পারবে না? পারবে না? আজ আগর আপকো চাহে হমকো চাহে কি কোই ভি ডিপার্টমেন্ট পকড় কে পরেশান করনা নি কর সকতা হ্যায়, হম লোগ কিতনা কুছ খরচ করতে হ্যায়, আরে আগর হমকো ইতনা টেনশন লেনে কা কিয়া হ্যায়, হম কমায়েঙ্গে এক নম্বর মে ট্যাক্স দেঙ্গে এক নম্বর মে জিয়েঙ্গে সর উঠাকে, ইয়ার ইসকে আগে সর ঝুকানা উসকে আগে হাত ফেলানা কিউ করেঙ্গে, কিস অফিসার কো ঘুষ দেনা ওয়াহাঁ পর জাকে উঠতে বচনা এ ইধর দৌড়না কিউ করেঙ্গে, এরও তো কষ্ট আছে। যতবার আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ঠিকঠাক যদি আমি সবকিছু মেনে চলি, আজকে তো আপনাদের সেট টপ বক্স হয়েছে, কমিউনিটি লাগবে, আমি তার কথা কথায় বলছি, ভয় পাওয়ানোর জন্য বলছি, আমি যদি চাই এমএসওর কাছ থেকে ডিটেল পাবো না যে কোন এলসি ওর কাছে কত আছে, আগর ম্যাম লে লু আর মে জাস্ট বতা রা হুঁ কি মে আগর লে লু আর উসকো 250 সে গুণ মাল্টিপ্লাই কর দু আর 12 মহিনা সে মাল্টিপ্লাই কর দু তো আপকা টার্নওভার নহীং নিকাল সকতে ক্যা? আপ বতাইয়ে, হামারা মকসদ তো আপকো পরেশান করনা হি নহীং। আজ ভি আমি জানি আমাদের এন্টারটেইনমেন্টে এই ট্যাক্সটা যেটা আমরা পেতাম পুরো পেতাম না, আমরা সরকার থেকে এই চেষ্টাটা কোনোদিন করিনি। আজকে সার্ভিস ট্যাক্সেও আমার মনে হয় যারা রেজিস্টার্ড নন এরামও হবেন না যে তারা 10 লাখের নিচে, সবাই বেশি হবে, ব্যবসা যারা করছে সবাই বেশি দিচ্ছে না, আপনি যদি মনে করেন যে আপনি আসবেন না, আমি একটা জিনিস বলছি, আপনি যদি মনে করেন আপনি 20 লাখ টাকার অনেক নিচে আছেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার কিন্তু প্রফিট মার্জিন বা সবকিছু যখন ক্যালকুলেশন করবেন একটা হিসেব করে নেবেন যে যা যে রেজিস্টার্ড আছে তার পার পয়েন্ট কত লাভ আর আপনার পয়েন্ট পার পয়েন্ট কত লাভ, একটু খোঁজ নিয়ে নেবেন। কেন পাশে একটা জিনিস বলে দিই, যে রেজিস্টার থাকবে, যে রেজিস্টার থাকবে তার পার পয়েন্ট যত লাভ হবে আপনার তার থেকে অনেক কম, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। আপনি যদি বেশি লাভ করতে চান, আপনার ভয় কিসের জন্য ছিল যে আমার কমপ্লায়েন্স অনেক বাড়বে, আর আমি তো আপনাকে বুঝিয়ে যাচ্ছি যে আপনার কমপ্লায়েন্স কিছুই নেই, আমি তো GSTR 1 বাতা দিয়া, GSTR 2 বাতা দিয়া, আব বতাইয়ে মেরে কো ক্যা পরেশানি হ্যায় ইয়ার, अभी जो अनरजिस्टर्ड का चिंता था वो भी खत्म कर दिया या नहीं कर दिया? कितना नंबर हुआ? 9 नंबर? अरे 10 11 हो गया होगा यार, आप कम करते जा रहे हो, इतना अच्छा अच्छी बात बताते जा रहे, अभी तक 9 ही नंबर हुआ। अब बताइए, अब इसमें रजिस्ट्रेशन लेने में फायदा है, प्लीज ये बात याद रखिए, अगर एक ही जगह पे, हमको पता नहीं अगर एक ही जगह पे क्या 2 LCO भी होता है एक ही एरिया में, अब मुझे होता है, अब मुझे कोई LCO बोलेगा कि मैं आपको इतना चैनल दूंगा इतना पैसा में, आप बोलोगे मैं इतना दूंगा इतना पैसा में, अब तो वो तो क्या होगा, तो कंपटीशन है ना, तो कंपटीशन में जो बढ़िया सर्विस देगा, जो बढ़िया सर्विस देगा मैं तो उसी से लूंगा। रेट तो कम, आप अगर सबको मिलकर के रजिस्ट्रेशन ले लेंगे और जो रेट, आप तो अपना प्रॉफिट मार्जिन पर हो ना, आपका प्रॉफिट मार्जिन पर पॉइंट कितना है? अब जैसा वो बेचारा अनरजिस्टर्ड जो बंदा बैठा है वो तो कॉम्पिट ही नहीं कर पाएगा, मान लो कर पाएगा क्या एक रजिस्टर्ड कॉम्पिटिटर से, वो कॉम्पिट करते पारवे को दिन, वो तो पारवे ही ना करते, कॉम्पिटिशन कादेर मध्य हबे, रजिस्टर्ड LCO वर्सेस रजिस्टर्ड LCO, तो रजिस्टर्ड रजिस्टर्ड एर मध्य लड़ाई जखन हबे तखन की हबे, तार प्रॉफिट मार्जिन निये तो खेला हबे, কে কতটা কমাবে সেটাও আপনারা যদি ঠিক করেন, কিভাবে করবেন আমি জানি না, সেটা আপনাদের ব্যাপার, কেন এটা তো 2-4 জন লোকের মধ্যে ব্যাপার হবে যে আমি কিভাবে কিভাবে ওই ব্যবসাটা করব, কিন্তু রেজিস্টার টু রেজিস্টারের মধ্যে কম্পিটিশন মানে তার প্রফিট মার্জিনের ব্যাপার, কে কতটা কমাবে প্রফিট তার তো আপনাদের ব্যাপার, কিন্তু আপনাকে আমি আসছি, আমি ওর মধ্যে এখন ঢুকছি, আমি ওর মধ্যে এখনো ঢুকছি, আমি এখন ওটা পরে বলবো, কেন আপনাকে দেখলাম এজেন্ট নিয়ে আপনাদের অনেক এই ব্যাপারটা আছে,
আমি পরে ব্যাপারটা ওটা বোঝাচ্ছি, আপনি এজেন্ট কি এজেন্ট নন ওই ইস্যুটা নিয়ে পরে আসছি। তাহলে এটা আপনাদের জন্য মেন কথাগুলো ছিল, এর বাইরে আপনাকে বলছি একটু মানে অনেক আইনে অনেক প্রবিধান আছে, আইনে অনেক কিছু জানার আছে, আপনার কিন্তু এত জেনে টেনশন নেই। কেন আইনে যতগুলো আছে, যারা ব্যবসা করে যাদের ব্যবসা খালি সীমিত নয় একটা পাড়ার মধ্যে বা একটা রাজ্যের মধ্যে, তাদের জন্য কমপ্লিকেশন অনেক বেশি। আপনারা তো সবাই এক একটা করে পাড়া বা দুটো তিনটে পাড়া নিয়ে আছে, তাহলে আপনার তো রিটার্ন খালি একটাই রিটার্ন পড়ে থাকে, কি রিটার্ন পড়ে থাকে, থ্রি। থ্রিটা কি জানেন, তিনটা হচ্ছে, তিন নম্বর হচ্ছে এক নম্বর আর দুই নম্বর থেকে ডেটাগুলো নিয়ে নেবে আর নিয়ে ওটাকে আপলোড করে দেবে, অটোমেটিক সিস্টেম করবে, অটোমেটিক সিস্টেম করবে। তাহলে আপনি আমায় বোঝান, ওয়ান টু থ্রিতে আপনার ভরার জায়গা কটা, আরে ভরার জায়গা কটা, ওই জিএসটিআর ওয়ানে দশটা বিল বি টু বি আপলোড করবেন আর বাকি সব তো কনসলিডেটেড, পুরো কনসলিডেটেড। তাহলে আপনার এই পুরো রিটার্নের হ্যাপা আর কোথায় রইল রে ভাই, কোথায় রইল? তাহলে এই রিটার্ন নিয়ে যে আপনাকে বোকা বানাচ্ছে বা যে বলছে যে ভীষণ কষ্টকর ব্যাপার আর এর জন্য খুব পয়সা লাগবে কমপ্লায়েন্স এর জন্য, আমি তো খুঁজেই পাচ্ছি না বা দেখতেই পাচ্ছি না যে কমপ্লায়েন্স কস্ট কি করে বাড়বে আপনাদের জন্য, কি করে বাড়বে, কার জন্য কি হবে আমি পরে বলবো, ওদের যখন বোঝাবো, আপনাদের জন্য কি হবে? একটা লোক পাড়ার একটা কোনো শিক্ষিত লোক, তাকে যদি আপনারা দু চারজন মিলে একটা চাকরি দিয়ে দেন, তারাই আপনাদের অনেক লোকের রিটার্ন আপলোড করে দেবে, কোনো চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট অ্যাডভোকেট কস্ট অ্যাকাউন্ট্যান্টের প্রয়োজন নেই। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই পুরো আইনটা হচ্ছে ইনকাম ট্যাক্সের মতো সেলফ অ্যাসেসড, কেউ আপনাকে ডাকবে না অফিসে, ডেকে বলবে না যে খাতা দেখা, এই দেখা, ওই দেখা, কিচ্ছু করবে না। আপনার যদি স্ক্রুটিনিতে যদি না পড়ে, স্ক্রুটিনিতে তখনই পড়বে যখন কোনো গন্ডগোল আমরা পাব, যেরকম এমএসও রিটার্ন আর আপনার রিটার্নের মধ্যে যদি কিছু প্রবলেম আসে, ও দিয়েছে আপনাকে 600টা পয়েন্ট, আপনি দেখাচ্ছেন 200টা পয়েন্ট, আমার মনে হয় আজকের দিনে তো এটা করা সম্ভব না, একটা সময় ছিল, আজকে কি করা সম্ভব? আর তো হোগাই নেই, তো যে হোগা নেই তো উসকো সোচনা ভি বেকার। তো আপ হমকো ইয়ে বাতাও, আপকো অ্যাসেসমেন্ট করনে কে লিয়ে কোন বুলায়েগা অফিস? এটা তো উত্তর দিয়ে দিলাম, আজ আপনাকে কে ডাকবে অ্যাসেসমেন্ট করতে, ওই নেই বলা। মগর এক চিজ ইয়াদ রাখনা, ঠিক দেখানা, গলত কাম নেই করবে। এবার আসছি তো এক একটা করে, এক একটা ওটা আমি অন্য কথা বলছি, এখন এখন এই ব্যাপারগুলো আশা করি আপনাদের কমপ্লায়েন্স এর জায়গাগুলো আপনারা বুঝতে পেরেছেন, যে আপনাদের ওই রকম হ্যাপা নেই যেভাবে আপনারা ভেবে ঢুকেছিলেন হয়তো এই হোটেলে। এখন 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 একটা জিনিস বলি, পেছনে যারা আছেন বুঝতে পারছেন ভাই, ক্লিয়ার আছে? যখনই বলবেন যে আর ভালো লাগছে না আমি গিয়ে বলে পড়বো, আপনাদের কথাই খালি আমি বলতে এসেছি, আর আমি আর কোনো আইনের আর কোনো জিনিস কিছু নিয়ে বলবো না, আপনাদের কথাই খালি বলবো। একটা এখন কথা রয়েছে যে একটা জিনিস মনে রাখবেন, যে আপনি অনেক পয়সা হয়তো কাস্টমারের থেকে পাচ্ছেন না, একটা জিনিস দেখুন, এটা যেরকম আপনি পাচ্ছেন না তেমনি কিন্তু যারা ব্যবসায়ী অন্য ব্যবসা করে তারাও যখন অনেক লোককে বিক্রি করে পায় না। এবার কনজিউমার যে আপনাকে পয়সা দেয় না, আমিও হয়তো 3 মাস 4 মাস পরে একবারে সব কিছু দিয়ে দিই, পেমেন্ট করে। এখন যে ব্যাপারটা দাঁড়াবে, আপনাদের একটু কনজিউমারদের সঙ্গেও আমরা একটা কাজ করতে পারি, এটা আমি বলবো, যাতে কেবল টিভি ওয়ালাদের জন্য যে কনজিউমার যারা এটা নিচ্ছে, কনজিউমার অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে, যাতে কনজিউমারকে এটা শেখানো যায় যে ভাই মাসের টাকা মাসের মধ্যে দিয়ে দাও। দেখুন আর আমরা কি করতে পারি, সরকারের তরফ থেকে তো গিয়ে আমরা কি করতে পারি, সর বিজ্ঞাপন দিতে পারি, ওদের মধ্যে অ্যাওয়ারনেস করতে পারি, আপনাদের হয়তো আর ঝগড়া করতে পারবো না। আমি এটাই তো বলতে চাইছি, দেখুন সরকারের কাছ থেকে আপনি এটাই তো এক্সপেক্ট করবেন যে ভাই যারা কনজিউমার হিসেবে কোনো বেনিফিট নিচ্ছে আপনাদের কাছ থেকে, তারা যেন ঠিক সময়ের মধ্যে পেমেন্টটা করে দেয়। এখন আপনারা পেমেন্ট কালেক্ট করেন কবে,
30 তারিখ রোজ সারা মাস ধরে করেন তো একটা জিনিস মনে রাখবে জিএসটি রিটার্ন দেওয়া এবং পেমেন্ট করার সময়টা হচ্ছে 20th অফ দা মান্থ 20 তারিখের মধ্যে পেমেন্ট করে দিতে হবে হ্যাঁ নেক্সট তার মানে একটা মাসের টাকা আমাকে পরের মাসে পেমেন্ট করতে হবে আপনারা একটু সিস্টেমটাকে আপনারা র‍্যাশনালাইজ করুন একটু ভেবে নিন কিভাবে পেমেন্টটাকে করবেন যাতে দেখুন আপনাকে সময় তো দেওয়া হচ্ছে আমি জুলাইয়ের টাকা কবে দেব জুলাইতে আমি জুলাই আপনারা কি অ্যাডভান্স নেন টাকা না না আমরা জুলাইতে আসছে কিরকম থাকে এবার আমি গিয়ে একটু বসবো আচ্ছা শুনুন এবার কি কথা বলছিলাম প্রিপেড আর পোস্টপেড হ্যাঁ একটা জিনিস মনে রাখবেন কাস্টমারের অ্যাওয়ারনেস তো আমরা করব ওই চেষ্টাটা করব যেটা কিভাবে করা যায় এটা নিয়ে আমি আলোচনাও করব এটুকু আমরা করতে পারি এবার ব্যাপারটা রইল আপনারা যে পেমেন্টটা আদায় করছেন এটা একটু দেখে নিন কিভাবে আপনারা করবেন প্রিপেড মানে প্রিপেড যদি হয় তাহলে তো আপনাদের কোনো অসুখ প্রিপেড কত সংখ্যক হয় পোস্টপেড ঠিক আছে পোস্টপেড যদি আছেন তাহলে পোস্টপেডের ব্যাপারে একটা জিনিস বুঝে নেবেন জুলাই থেকে আপনার জিএসটি আসছে তো জুলাই থেকে যে সার্ভিসটা আপনি দেবেন তারই ট্যাক্স আপনাকে জিএসটিতে দিতে হবে ক্লিয়ার জুনের সার্ভিসের জন্য যদি কোনো টাকা জুলাইতে পান সার্ভিসটা দিয়েছেন কবে জুনে তাহলে সার্ভিস ট্যাক্স দিতে হবে ওর জন্য জিএসটি পেয়েবল হবে না কথাটা বোঝাতে পারলাম বুঝতে পেরেছেন ভাই পেছনে আবার শুনুন একটু মন দিয়ে শুনুন জিএসটি কবে থেকে আসছে তাহলে জুলাই থেকে আমি যে সার্ভিস নেব অ্যাজ আ কনজিউমার আমি যে জুলাই থেকে আপনার সেট টপ বক্সের সার্ভিস নেব তারই তো টাকা জিএসটিতে আসবে তাহলে সার্ভিস আমি দিয়েছি জুনে আর টাকা কালেক্ট করছি জুলাইতে ওর ওপরে কি জিএসটি পেয়েবল হবে কি পেয়েবল হবে ক্লিয়ার হয়েছে এই ক্লিয়ার হয়েছে পেছনে এটা মাথায় রাখবেন কনজিউমার থেকে জুন মাস থেকে ঝগড়া করতে যাবেন না এই জিএসটি দে একদম এই সামনে মাসে গিয়ে ঝামেলা করবেন না না তাহলে দেখা গেল আমার বাড়িতেই এসে একজন এলসিও আরম্ভ করে দিল ঝামেলা এই 18% দেন আপনি এটা ক্লিয়ার রাখবেন এমএসও এবং এলএসও এলসিও দুটোই মাথায় রাখবেন জিএসটি জব শুরুই হো রা হ্যায় জুলাই সে তো জো সার্ভিস মে জুলাই সে দুঙ্গা উসি পে তো জিএসটি বনেগা না ভাই তো জুন কি সার্ভিস পে আপ জিএসটি থোড়ি লগাওগে ये याद रहे पैसा भले ही जुलाई में कलेक्ट करना अब बाकी आप लोग सोच लो कि कैसे आपस में बैठो নিজেদের মধ্যে বসে একটু আলোচনা করুন সরকারকে আপনারা বলছেন বিজ্ঞাপন দিয়ে অ্যাওয়ারনেস দেওয়া এইসব ব্যাপারগুলো সরকার চালাবে সরকার করবে কিন্তু নিজেরা আপনারা ভেবে নিন কথা বলে নিন কিভাবে কনজিউমার এর এই ব্যাপারগুলো আপনারা দেখবেন অ্যাওয়ারনেস এটা দেখুন